Bande Guru Padadandam Bhakta Binda Samannitam Sri Chaitanya Prabhum Bande Nityananda Sahoditam Sri Nanda Nandanam Bande Radhika Charanodayam Gopiyana Samayuktam Bindavanam Manuhar Pancha Kalpataruvasya Kipasindu Bhivacha Paditanam Pavanebha Vaishnavibhyo Namo Namah Mukam Karoti Vachalam Pangum Langheti Yat Kipatam Hangbandi Paramananda Madhava Vrindavaitusidevvaipiyavaikesavasaja Shna-bhakti-pade-devi-sattva-vattvai-namo-namah Narayana-namaskritta-narancha-iva-narottama Devin-sarasvati-vasam-tato-jayo-madire Sankirtane-kishna-kathopadesh Gauriya-patrasya-prakasanej Sadhanurakta Guru Bhakti Yukta Bhakti Pramadaksha Jagod Bharun Deyam Sada Paribhavagna Bhavishto Doham Tethas Padam Siva Virinchanutam Saranyam Vetatiham Panatopal Bhavad Dipotam Bande Mahapurushate Charana Ravindam Yat Pada Pallavana Kachandamani Chataya Bispurajita Kemapikabhavadushva Darshi Puruna Nuragara Sasagara Saramurti Saradhikamai Kada Kitam Karoshi Sri Krishna Chaitanya Prabhunitananda Sri Adyaita Gadadhar Sivasadi Gaura Bhakta Binda Sri Krishna Chaitanya Prabhunitananda Sri Adyaita Gadadhar Sivasadi Gaura Bhakta Binda Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Ajanulammita Bhujau Kanaka Budhatu Sankirtanai Kapitaru Kamulayataksha Vishambaru Dijavaru Jugadharma Palo Bande Jagat Priyakaru Karuna Bhataru Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Namami Gange Tava Pad Pankajam Sura Surair Vandito Dibba Rupam Bhuktin Cha Muktin Cha Dada Sinitam Bhavan Rupe Na Sada Naranam Ganga Taranga Ramaniya Jata Kalapam Gauri Nirantara Vibhushita Vam Bhagam Narayano Priyamanangamada Paharam Paranasipurapati Bhajavi Sanatam Vagisha Jusho Vadane Lakshmir jasya cha vakshasi yasya asti hidaya sambhi tvam nishingam aham bhaji Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Etad nibritta mananam michyatam akutuhayam Etad
etad nibritto mananam ichchatam akuto bhayam joginam nipanirnito harir namanu kirtanam etad nibritto mananam ichchatam akuto bhayam joginam nipanirnitam harir namanu kirtanam. Gauriya Goshtipati Srisila Bhakti Siddhanta Saraswati Goswami Prabhupada Paramahansa Jagadguru janiyechen sadharan janaganke santushto korbar chesta ar bhagobanke santushto korbar ichcha dutu ek noy. Jagatbasike santushto korbar chesta ar bhagobanke santushto bidhan korbar chesta santushto bidhaner je chesta dutu ek noy. Jagatbasike লোকপ্রিয়তা অর্থাৎ জগৎবাসীকে সন্তুষ্ট করবার যে চেষ্টা যেটাকে লোকপ্রিয়তা বলা হয় সেটাকে ভক্তি বলা যায় না, সেটা ভক্তি নয়। অনেক হরিকথা হয়, কীর্তন হয়, সবই হয়, সেটা ভগবানের জন্য নয়, পাবলিকের জন্য, জনসাধারণের জন্য। প্রভুপাদ বলছেন এটাকে ভক্তি বলে না। ভগবানের জন্য সন্তুষ্ট বিধানের যে অন্তঃকরণে একটা প্রচেষ্টা যাতে জগৎবাসী আমাকে ত্যাগ করতে পারে, পছন্দ না করতে পারে, সেটাকেই বলা হয় ভক্তি, যেটাতে ভগবান সন্তুষ্ট হবে। প্রভুপাদ অন্তিম সময় পর্যন্ত অপ্রাকৃত জগতের অকৈত্য ও সত্যকথা ছাড়া অন্য কিছু কীর্তন করেন নাই। এমনকি জগৎ থেকে চলে যাওয়ার আগে প্রভুপাদ অন্তিম বাণীতে বলছেন, আমি আপনাদেরকে অনেক উদ্বেগ দিয়েছি, আমি আপনাদেরকে অনেক উদ্বেগ দিয়েছি, অনেক কড়া কথা বলেছি, কঠোর কথা বলেছি আপনাদেরকে নিষ্কপটে হরিভজনে লাগাবার জন্য। আপনারা যেন হরিভজন করতে এসে কপটতা না করেন, আপনারা যেন হরিভজন করতে এসে কপটতা না করেন, সেই জন্য আপনাদেরকে অনেক কঠোর কথা আমি বলেছি, সেটা আপনাদেরকে নিষ্কপটে হরিভজনে লাগাবার জন্য। এই জন্য আপনারা আমাকে শত্রু মনে করেছেন, এটা আমি জানি, কিন্তু কোনো দিন যদি কপাল ভালো হয় আপনারা বুঝতে পারবেন আমি আপনাদের কতটা স্নেহ করি, আমি কতটা সত্যি কথা বলবার চেষ্টা করেছিলাম আপনাদের কাছে। জগতের লোক এসব কথা বোঝেন না, ওরা বোঝেন না এই অপ্রাকৃত সত্য কথা বলতে গিয়ে আমি কোনো পপুলারিটি পাবো না, জগতের লোক কিন্তু আমার বেশি পছন্দ করবে না, এটা যে কত বড় স্যাক্রিফাইস। আমি প্রণামীয় আশা করি না, আমি কোনো বিদেশ গমন আশা করি না, আমি কোনো শিষ্য আশা করি না, এ ধরনের বৈরাগ্য গুরুদেব আমাকে শিখিয়েছেন, প্রভুপাদ আমাকে শিখিয়েছেন, অন্য বৈরাগ্যের চেষ্টা আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি, দরকার নেই। যে বৈরাগ্য আমার ভগবানকে সন্তুষ্ট বিধান করতে পারবে, সে সম্বন্ধে হয়তো চার পাঁচ দিন আগে বলা হয়েছিল, আরাধিত যদি হরি তপসা স্তস্কি, নারাধিত যদি হরি তপসা স্তস্কি, অন্তর বহির যদি হরি তপসা স্তস্কি, নান্তর বহির যদি হরি তপসা স্তস্কি, এর অর্থ হল যদি আমার প্রতি হরি সন্তুষ্ট থেকে থাকেন, আমার উঠা বসা চলা ফেরা ক্রিয়াকর্ম এমনকি বাহ্য দৃষ্টিতে আমার বিষয় চেষ্টা, বাহ্য দৃষ্টিতে বাইরের দৃষ্টিতে একটা মনে হয় বিষয় চেষ্টা, সেটাও যদি আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে সন্তুষ্ট বিধান করতে পারেন, তাহলে আমি বৈরাগ্যের প্রদর্শনী খুলতে চাই না, লোকে আমাকে ভাবুক আমি বিষয়ী। কীর্তনে তো এইভাবে ভক্তিমন্ত ঠাকুর বলছেন, আমারে বিষয়ী পাগল বলিয়া অঙ্গেতে দেবে ধুলা, এটি হলো আমার ভজনের সাকসেস, এটি বলে আমার ভজনের সার্থকতা বলা হয়। ভগবান যদি আমার প্রতি সন্তুষ্ট থাকেন, আমার প্রত্যেক ক্রিয়াকর্ম চলা ফেরা ওটা
হয়তো লোকে আমাকে মনে করতে পারেন ইনি অহংকারী, কিন্তু আমার কাছে এসে আমার সঙ্গে থেকে কি দেখেছেন তারা আমার মধ্যে কতটা অহংকার আছে, কম আছে বেশি আছে, তারা আন্দাজে নিজে থেকে একটা মন্তব্য করে দিলেন। এটা আমার কিছু করে, এটা আমার মঙ্গলই বলবো, আমাকে অহংকারী ভেবে ওরা দূরে চলে গেল, এটা আমার মনে হয় এটা ব্যতিরিকভাবে ভগবানের একটা কৃপা, ব্যতিরিকভাবে এটা ভগবানের কৃপা। এই যে কদিন ধরে বাস্তবিকভাবে আমার ভেতরে কষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না, কি ধরনের যন্ত্রণা, আমার মনে হচ্ছে আমি আত্মহত্যা করি, এইটা আপনাদের বোঝাতে পারবো না। এত কষ্ট হচ্ছে হরিকথা না বলতে পারা যে কতটা কষ্ট এটা। কিন্তু আমি চিন্তা করলাম এটা ভগবানের একটা শাস্তি, ভগবান আমাকে সংযত করলেন যে তোর মধ্যে যেন কেন অভিমান না আসে, অনেক কথা হরিকথা বলে ফেলেছি, আমি কোনোদিন এই অভিমান নাই, তথাপি অনেক সময় হয়তো বলতে হয় ওখানে এত কথা, আমি আর এই কান নাক মনে করে আর কোনো দিন বলবো না, ভগবানের কাছে ক্ষমা চাইলাম। যদি অজান্তে আমার অপরাধ হয়ে থাকে, আমি তো বলবার মালিক নয়, বলবার মালিক আপনি, আমি তো কেবল পুতুলের মতো বসবো। ভক্তিমোহন ঠাকুর তো সেই সিদ্ধান্তই শিখিয়েছেন, ভক্তিমোহন ঠাকুর তো বলছেন, পিয়াইয়া প্রেম মত্ত করি মনে শুনো নিজ গুণগান, ভক্তিমোহন ঠাকুর লিখছেন আমাকে তুমি প্রচুর পরিমাণে তুমি প্রেম রস আস্বাদন করা, করে এবার আমি মত্ত হয়ে যাব, মত্ত হওয়ার পরে আমি হরিকীর্তন করতে থাকব, সেই সময়তে তুমি এবার সেটা শুনো, পিয়াইয়া প্রেম মত্ত করি মোরে শুনো নিজ গুণগান, যেটা রায়মহাশয় বলেছিলেন মহাপ্রভুকে, মহাপ্রভু বলছেন তোমার কাছে এলাম হরিকথা শুনবার জন্য, আর যা দেখলাম তাই পেলাম, অপূর্ব, আমাকে সঠিক বলেছিলেন। রায় রামানন্দ লজ্জিত হয়ে বলছেন, দেখুন প্রভু আমার সঙ্গে আপনি চতুরাই করে তো লাভ নেই কিছু, আপনার ভুড়ি ভুড়ি আমি সবই জেনে ফেলেছি, আপনি কে হন আমি তো দেখে ফেললাম, আপনি কে, আপনি রসরাজ মহাভাব এটা তো আপনি, আমি তো দেখে পাই, আপনি তো লুকাতে পারলেন না, এখন আপনি আমাকে লুকাচ্ছেন, তোমার অ্যাকচুয়ালি ভগবানের প্রচণ্ড প্রীতি, এই জন্য সর্বত্র তুমি ভগবানকে দেখো, এটা তো চালাকি, সত্যি করে বলুন আপনি কে, আমার কাছে লোকাবেন না, যখন জোর করে চেপে ধরেছে তখন কী আর বলবো, আমি বাতুল আর তুমিও বাতুল, বাস্তবিক পক্ষে এই কথা কাউকে বলো না বলে চেপে গেলে। সেই গৌরাঙ্গ মহাপ্রভু রায় রামানন্দকে প্রশংসা করে বলছেন, আহা কী কথা শুনবার জন্য এলাম, যা বলেছিল যে তোমার কাছে এলে সব পাবো আমি, সত্যি তাই পেলাম, কী সমস্ত তত্ত্বজ্ঞান হলো আমার। রায়মহাশয় বলছেন, আমি কি আপনাকে তত্ত্বজ্ঞান শেখালাম, নাকি আপনি আমার হৃদয়ে বসে সেইগুলো বললেন আর নিজে শুনলেন, কোনটা সত্যি করে বলুন, আমি কি বললাম হরিকথা, আপনি তো আমার হৃদয়ে বসলেন, বসে আপনি নিজে কীর্তন করলেন আর লোকে বলবে যে আপনি শুনলেন, আপনি তো নিজে আমাকে বলালেন না। রায়মুখ বলছেন চৈতন্য চৈতন্যতে, রায়মুখে বক্তা স্বয়ং গৌরায়, রায়মুখে বক্তা স্বয়ং গৌরায়, গৌরাঙ্গের নাটেতে কেউ স্থির থাকতে পারেন, সবাইকে নাচিয়ে দেবে, এরকম একটা অবস্থা, যার হৃদয়েতে অভিমান থাকবে, আপনারা কি মনে করেন তার জিহ্বায় হরিকথা উচ্চারণ হবে? হ্যাঁ, দুদিন হতে পারে, দুদিন হতে পারে, অত মুখস্থ করে বলে দেব, যার হৃদয়ে অভিমান থাকবে, মহাপ্রভু তো প্রথমেই বলছেন তো হরিকথা হবেই না, এর মুখে বেরোবে না, এটা হতে পারে না। প্রথম কন্ডিশন হলো তৃণাদেবী আছে কি না, এ কোনো অর্থ কতি প্রতিপত্তি প্রতিষ্ঠা কিছু চাই কি না, কোনো দুর্গন্ধ আছে কি না, এগুলো আছে কি না। যেমন একটা হিঙ্গুরের পাত্রে এক বছর আগে আপনি হিঙ্গুর রেখেছিলেন, এখন হিং নেই, এক বছর আগে ছিল, এখন ফাঁকা, শাস্ত্রে বলছেন ওই পাত্রটা যদি এখন শোকেন তবু হিঙের গন্ধ বেরো, কর্পূর হিং বহুদিন পূর্বে রাখা হয়েছিল কিন্তু খুলে দেবেন সেই গন্ধ, আমাদের হলো সেই অবস্থা, বিষয় গেছে গেছে বলে যায় না, এ চলে গেছে,
আবার গন্ধ বেড়েছে বিষে, এরকম হচ্ছে অবস্থা। এটা ভয়ঙ্কর একটা দুর্যোগ, এটা এটাকে বলা হয়। যাই হোক, যে শ্লোক দিয়ে শুরু করা হলো সেটা হলো শ্রীল পরীক্ষিত মহারাজের প্রশ্নতে সুখদেব গোস্বামী বলেছিলেন। সুখদেব গোস্বামীকে প্রশ্ন করেছেন, যে আগেও বলেছি আর বারবার বলার দরকার নেই, অনন্ত সাগর, আমি যে কী বলবো এক মাসে আমি নিজেই বুঝতে পারছি, পাগল হয়ে যাব, কী বলবো। এই যে এক একটা শ্লোকের কত গভীর অর্থ, কিন্তু তো যোগ্যতাও আমার কম আর সময়ও কম, কী করা যায়, ভগবানের ইচ্ছা। এই শ্লোকেতে সুখদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে উত্তর দিচ্ছেন, রাজন তুমি আমাকে প্রশ্ন করেছিলে যে এমন এক কিছু বলুন সাধন যাতে আমার একেবারে চরম মঙ্গল হয়, অথ পৃচ্ছামি সংসিদ্ধিম, সিদ্ধি নয়, সিদ্ধি তো বাজারে অনেক সিদ্ধি থাকতে পারে, যোগী জ্ঞানী ঋষি তাদের সিদ্ধি থাকতে পারে, সিদ্ধির কথা বলা হয়েছে, সংসিদ্ধির কথা। যখনই কেউ আপনাকে সংসিদ্ধি বলবে তখনই জেনে রাখবেন এটা ভক্তি সিদ্ধি, অন্য কোনো সিদ্ধি, অন্য কোনো সিদ্ধির ক্ষেত্রে সংসিদ্ধি শব্দ ব্যবহার হয় না। সং মানে সম্যক রূপে সিদ্ধি, যেটা এটা কোনো জ্ঞান সিদ্ধি, যোগ সিদ্ধি কোনো কিছুই হয় না, কর্মযোগে সিদ্ধি কিছুই হয় না। সংসিদ্ধি শব্দ একমাত্র ভক্তিযোগের ক্ষেত্রেই প্রয়োগ হয়, অন্য কোথায় প্রয়োগ করতে গেলে এটা ব্যভিচার হয়। যেমন প্রভুপাদ বলতেন জন্ম জয়ন্তী, এই শব্দটা এখন বাজারে একটা চালু হয়ে গেছে, রবীন্দ্র জয়ন্তী জয়ন্তী অমুক তমুক, আরে জয়ন্তী, এই ছাগলগুলো বোঝেই না জয়ন্তী শব্দ কোথায় ব্যবহার। প্রভুপাদ বলছে জয়ন্তী শব্দ তো যেখানে সেখানে ব্যবহার করা যায় না। প্রথম কথা হলো জয়ন্তী কাকে বলে, জয়ন্তী যে বললো তো কেন বললো, কী বুঝে বললো, ওই যে কৃষ্ণ জন্ম জয়ন্তী ওইটা বুঝে ওরা নকল করে সব জয়ন্তী বলতে আরম্ভ করলো, জন্ম জয়ন্তী, আসলে তো জয়ন্তী ব্যবহার করা যায় না। কৃষ্ণ শ্রীকৃষ্ণ জন্ম জয়ন্তীর অর্থ হলো শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালন যদি আমি হৃদয় থেকে করি তাহলে আমি সংসার সিন্ধু চুটকি দিয়ে পার হয়ে যাব, আর আমার কোনো বাধা কোনো জগতে আটকাতে পারবে না। এটা জয়ন্তী, সংসারকে জয় করে আমি চলে যাব। কিন্তু ওরা বোঝেন, ওরা যত্রতত্ত্ব এবার রবীন্দ্র জয়ন্তী ও মুক্তমুখ ব্যবহার করে দেয়। এটা হলো জড়জগতের লোকের একটা অজ্ঞান ভাব। এমনকি সেবা শব্দ, এমনকি প্রভুপাদ বলতেন সেবা শব্দ আপনারা যত্রতত্ত্ব ব্যবহার করতে যাবেন না, সেবাটা এই শব্দটা সেবা, গাধার সেবা, গরুর সেবা, পাখির সেবা, দরিদ্র নারায়ণের সেবা, এগুলো পাগলের কথা, উন্মাদ, মস্তিষ্ক বিকার হয়েছে কিছুই জানে না, ওই জন্য এইসব কথা বল। প্রভুপাদ বলছেন সেব্য বস্তু কে হতে পারে, আমরা যে সেবাটা করব, আমি যেখানে সেখানে সেবা করব, আমার তো সেব্য বস্তুটার জ্ঞান হওয়া দরকার। অনন্ত ব্রহ্মাণ্ডের মধ্যে সেব্য বস্তু কৃষ্ণ ছাড়া কেউ না, এমনকি দুর্গা কালী অমুক তমুক বাদ কেউই সেব্য নয়। তবে হ্যাঁ, যদি আমি তাদের সম্মান করি সেটা কৃষ্ণ সম্বন্ধে সম্মান করি, যদি দেবীকে আমি ভালোবাসি, হ্যাঁ ভালোবাসতে পারি, পিতামাতা শঙ্কর মাতাজি আমার পিতামাতা আমি তো ভালোবাসি, কিন্তু সেই অর্থে নয় যে ওরা একচ্ছত্ব অধিপতি অনন্ত ব্রহ্ম, এরকম বুদ্ধি তো আমার হবে না। কেন, গুরুদেব আমাকে শিখিয়েছেন, গুরুবর্গ আমাকে জানিয়েছেন, এটা সত্য। যেখানে ব্রহ্মসংহিতার মতো গ্রন্থ রয়েছে এটা আমাদের অনন্তকালের সৌভাগ্য যে শ্রীমন মহাপ্রভু দক্ষিণ ভারতের পরিভ্রমণকে কেন্দ্র করে এমন কিছু একটা অভাবনীয় জিনিস করে দিয়েছিলেন জগৎ উদ্ধার কর্ম, তার সঙ্গে দুটো গ্রন্থ তিনি দক্ষিণ ভারত থেকে এনেছিলেন, একটা হচ্ছে কৃষ্ণ কর্ণামৃত, একটা হচ্ছে ব্রহ্মসংহিতা। ব্রহ্মসংহিতাকে বর্তমানে যে ব্রহ্মসংহিতা, বর্তমানে যে ব্রহ্মসংহিতা আপনারা পড়েন, বর্তমানে যে আপনারা ব্রহ্মসংহিতা পড়েন আপনারা মনে করেন ওইটুকু ব্রহ্মসংহিতা, তা নয়।
ব্রহ্মসংহিতার মাত্র পঞ্চম অধ্যায়টা মহাপ্রভু এই মোটা, ব্রহ্মসংহিতার আইডিয়াই নেই কাউ, খালি পঞ্চম অধ্যায়টা মহাপ্রভু এনেছেন। পঞ্চম অধ্যায় ব্রহ্মসংহিতা হলো ব্রহ্মা সরজমিনে নিজে থেকে যেগুলো দেখেছেন তপস্যা করে ভগবানকে সন্তুষ্ট করে, যেটা স্বয়ং তিনি ভগবানের দেখেছেন ভগবান কী কেমন, তারপরে উনি লিখেছেন। তার আগে গেঁজা খেয়ে লেখেননি, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শরৎ চাটুজ্জে অমুক তো পাগলের মতো লিখে দিল, এরম লেখেননি, প্রত্যক্ষ দেখেছেন চোখের সামনে ভগবানের সব লীলা এসব। যেমন তুলসীদাসজি রামায়ণটাকে তিনি মন থেকে বানিয়ে লেখেননি, রামায়ণটাকে বানিয়ে লেখে সমগ্র রামায়ণটাকে তিনি অনুভব করেছেন সমস্ত কিছু। বাল্মীকি মুনি রামায়ণ লিখেছেন 60,000 বছর পূর্বে, তাহলে আপনারা এবার চিন্তা করুন, সত্যি কথাটা শোনবার সুযোগ আপনাদের হয় না, দুর্ভাগ্য। সবাই লোককে চায় নাচিয়ে দেবো এরপর আমি পাবো, আরে এর জন্য তো আমার জীবন নয়। রামচন্দ্র আবির্ভাব হওয়া 60 বছর পূর্বে রামায়ণ রচনা হয়ে গেছে, 60 বছর পূর্বে। এবার কল্পনা করে দিন, তাহলে কী করে হলো, কী করে হলো, রামায়ণটা তার সামনে ভেসে উঠেছে সমগ্র রামায়ণ কী হবে না হবে সব। এই যে যুধিষ্ঠির মহারাজ তার পূজিত রাম বিগ্রহ উড়ুপিতে রয়েছে কেউ জানে না, যে রামের বিগ্রহটা রামচন্দ্র আবির্ভাব হওয়ার আগে দশরথ যে পুজো করতেন সেটা লোকে জানে না, সেই বিগ্রহটা বর্তমানে রয়েছে উড়ুপিতে মধ্বাচার্যের পিঠে, এটা কেউই জানে না। খালি গোপাল বিগ্রহটা গোপীচন্দন থেকে বেরিয়েছিল, গোপাল গোপীচন্দন থেকে বেরিয়েছিল, পরে আলোচনা করব, এটা এই সময় আলোচনা নয়। এখন সুখদেব গোস্বামী উত্তর দিচ্ছেন, আপনি যে আমাকে প্রশ্ন, রাজন তুমি যে আমাকে প্রশ্ন করলে যে আমি মরণাপন্ন একেবারেই মৃত্যু আসন্ন, আমার আর কোনো রাস্তা নাই, এমন কিছু আপনি বলতে পারেন যাতে আমার চরম মঙ্গল হয়, যার ওপরে আর মঙ্গল হয় না, কি করে হবে বলুন। এই এতগুলো ঋষিমুনি রয়েছেন, তারা পরীক্ষিত মহারাজকে বলছে রাজন তুমি এইটা করো, আরেক ঋষিমুনি বলছেন এইটা করো, তা আমি কি করব। এতত নিবৃত্ত মানানাম, এটা তো উত্তর দিলেন, তার আগে বললেন অথ পৃচ্ছামে সংসিদ্ধিম, যখন যখন আমি জগতের অনিত্যতা হারে হারে উপলব্ধি করলাম, তারপরে আমার বৈরাগ্য হবে, তার আগে বৈরাগ্য হয় না। আর জেনে রাখো, যেদিন বাস্তবিক সংসারের অনিত্যতা উপলব্ধি করবে সেদিন তোমার যে বৈরাগ্য আসবে, বৈরাগ্যের পথে তুমি এতটা বুদ্ধিমান হবে, এতটা সুপার ইন্টেলিজেন্ট হবে, এ কল্পনা করতে পারবে না। যার বৈরাগ্য খুর ধার একেবারে চরম বৈরাগ্য, বরং এই লোক দেখানো বৈরাগ্য যুক্ত বৈরাগ্য, সেই সময় মানুষ এতটা বুদ্ধিমান হয়ে যায় যে মনে হয় ইনি একজন অন্য জগতের লোক, এতটা বুদ্ধিমান হয়ে যায়, মানে বৈরাগ্যের তীক্ষ্ণ ধারেতে সূক্ষ্ম দর্শন চলে আসে। তাহলে জড় জগতের এই রক্ত মাংস পিণ্ডি এইসব দর্শন, টাকা পয়সা ঘর বাড়ি এগুলো হয় না, তখন সর্বদাই চোখের চোখ চেয়েছে আমাদের গৌড়ীয় মঠের যারা মহাপুরুষ আছেন তাদেরকে চোখ বুঝে ধ্যান করতে হয় না, তারা চোখ চেয়ে ধ্যান করে, এই কথাটা লোকে জানে না। গোপিকাগণকে চোখ বুঝতে হয় না, এরকম আমি কোনো সময় আলোচনা করব, নিভেত মরুণ মানক্ষ ধীর যোগ মনয় উপাসতে তদর পিজ স্মরণ স্ত্রিয় উরুগেন্দ্র ভোগ ভুজ দণ্ড বিষক্ত দিয় বয়ম পিতে সমা সমবিত দিশ অঙ্ঘ্রি সরোজ সুধা। গলা এখনো পরিষ্কার হয়, আরও কিছুদিন লাগবে। সেখানে বলছেন আমাদের গুরুবর্গকে চোখ বুঝতে হতো না,
Srila Bhakti Pramod Puri Goswami Maharaj, Bhakti Mayuk Bhagavad Goswami Maharaj, Bhakti Gopal Madhusudan Goswami Maharaj, Mahapurush. Tara chok chee chee dhyan korte. Mane chok chee royeche. Dekhte pachhen sobshomoy Bhagavan. Jetake amra sada pashyanti surayo, jeta amra anniker age boli. Tad Vishnum Paramam Padam. Rigveder mantra eta. Tad Vishnum Paramam Padam sada pashyanti surayo, divibyo chokchura atatam. মানে চোখ খুলে তাদের দর্শনের মধ্যে কোনো ছেদ নাই বদ্ধজীবের দর্শনের মধ্যে হয়তো আধ ঘন্টা আরতি দেখলো পরে গিয়ে আবার বদ্ধ আবার সেই অন্য চিন্তা অবা অন্য চিন্তা হয় কিন্তু এই ধরনের দর্শনের কথা বলা হয় যারা মহান বৈষ্ণব যারা সেই অবস্থায় উঠেছেন তারা তাদের জগন্নাথের মন্দিরে ধাক্কামাক্কি করে যেতে হয় না এখান থেকে বসে যখন পরিষ্কার দেখতে পারে এত পরিষ্কার দেখেন যে টিকিট কেটে যদি জগন্নাথ মন্দির তালো দেখতে পারবে না এতটা পরিষ্কার দেখেন সেটা কিন্তু সবাই পারে না এই জন্য ওম তদ্বিষ্ণুম পরমাম পদম সদা পশ্যন্তি সুরয়ো দিব্যসুরীগণ দিব্যসুরী বলতে আমাদের গুরুবর্গ ধর্ম আমাদের গুরুবর্গ দিব্যসুরী তারা তো মানুষ নয় আমি স্বর্গের ইন্দ্রমহারকে যতটা সম্মান করব তার থেকে অনেক বেশি সম্মান করব ভক্তিকমল মধুসূদন গোস্বামী মহারাজ অনেক বেশি ভক্তিময় ভাগবত গোস্বামী যারা তন্ময় হয়ে ভজন করতে আপনি কল্পনা করতে পারবেন না তাদের জন্য কতটা ভালোবাসা আমার হৃদয়ে আছে তারা যা শিখিয়েছেন আমাকে এক একটা আবির্ভাব তিরোভাবে যেসব আলোচনাগুলো হয়েছে এখন সারা বিশ্বজুড়ে তবে ওরা জানে তবে এখন ওরা জানতে পারছে যে এরকম মহাপুরুষ আমাদের গড়িয়ে মঠে কিন্তু আমাদের তো কেউ বলেনি চেপে গেছে লুকিয়ে গেছে যাতে এই সব মহাপুরুষের কথা কেউ জানতে না পারে বিদেশিদের কপাল খুলেছে ওরা যা জানতে পারছে আপনি যদি শোনেন পাগল আর ও পরিবেশও তাই ও যে পরিবেশ তৈরি হয়েছে ইচ্ছে কোথা থেকে বেরোয় অনন্ত কথা এত গলা খারাপ আজকে যে কথা আলোচনা শুনলে পাগল আনন্দ হবে নেচে উঠবেন পরিবেশ দরকার হরিকথার জন্য টাকা পয়সা দরকার পরিবেশ যেখানে পরীক্ষিত মহারাজের মতো শোভনকারী ব্যক্তি এমনি বেরোবে হরিকথা জোরজবস্তি করে হয় না এইসব মহাপুরুষদের কথা আমাদের জানা দরকার ওরা চোখ চেয়ে চেয়ে হরিভজন করতে চোখ বুঝতে হতো না এরা যাই হোক যে শ্লোকের আলোচনা প্রসঙ্গে এই কথাটা বলা হলো সেটা সুখদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন রাজন আপনি তো আমা তুমি তো আমাকে জিজ্ঞাসা করেছ যে তোমার মৃত্যু আসন্ন বা যে কোনো ব্যক্তি আমিও তো মৃত্যু আসন্ন আমার মৃত্যু যে কালকে সকালবেলা পাঁচটায় হবে না এ তো কোনো প্রমাণ নেই তাহলে মৃত্যু আমার যখন তখন হতে পারে তাহলে মরণশীল মানুষের পক্ষে যেখানে অবধারিত যেখানে অবধারিত সত্য যে আমাকে মরতে হবেই হবে মৃত্যুর সঙ্গে কোনো কম্প্রোমাইজ নাই আজ পর্যন্ত মৃত্যুর কোনো ওষুধ বেরোয় নাই আজ পর্যন্ত মৃত্যুর কোনো ওষুধ বেরোয়নি মৃত্যু হবেই হয় দুদিন পরে আগে এমনকি স্বর্গের যে ইন্দ্র আছে তাকেও মরতে হবে এমনকি ব্রহ্মা যে আছে তাকেও ছাড়তে হবে তাকেও যে এ কোনো উপায় নেই যার জন্য ভগবান গীতাতে বলছেন আব্রহ্ম ভুবনা লোকা পুনরাবর্তিন অর্জুন হে অর্জুন ব্রহ্মা থেকে আরম্ভ করে কীটপতঙ্গ সব পুনরপি জননাম পুনরপি মরণম পুনরপি মাতৃ জঠরেশ এটা কেউ আটকাতে পারবে না তাহলে যখন আমার মৃত্যুটা অবধারিত তাহলে আমি সময় নষ্ট করব কেন আমি যখন জেনে গেছি আমাকে জগৎ থেকে যেতেই হবে তাহলে কোন টাকা পয়সা কোন মেয়ে ছেলে আমাকে আকর্ষণ করবে আর কি হয় যার জন্য বলছেন যার হৃদয়েতে বাস্তবিক বৈরাগ্যের আবির্ভাব হয়েছে যার জন্য আগে বললাম যার হৃদয়েতে বাস্তবিক বৈরাগ্যের আবির্ভাব সে কোনোদিনও গলা কেটে ফেললেও গুরু বৈষ্ণবকে ছেড়ে যাবে না গুরু বৈষ্ণবের সান্নিধ্য ছেড়ে যাবে না যতই আপনি দিন যাবে না কেন আর জানে গুরু বৈষ্ণবের কাছ থেকে দূরে গেলেই আমি আবার মায়ের কবলে বাস্তবিক সবাইকেই মায়া ধরে রেখেছি কাল ব্যাল মুখ গ্রাস কাল কাল রূপ যে সর্প কাল রূপ যে সর্প
আমাদের সকলকে কাল রূপ যে সর্প আমাদের সবাইকে আর্ধেক গ্রাস করে রেখেছে, মানে ধরে রেখেছে, খালি গিলে ফেলাটা বাকি। কাল রূপ যে সর্প আমাদের গিলে রেখেছে, খালি খালি গেলাটা বাকি, এই ধরে রেখেছে। এ সম্বন্ধে সপ্তম স্কন্ধে যখন শুরু আলোচনা করো, বড় আশ্চর্য লাগবে, আশ্চর্য কথা। হিরণ্যকশিপু সে শাস্ত্র ব্যাখ্যা করছে, এরপরে আর হাসির কিছু থাকতে পারে? হিরণ্যকশিপু শাস্ত্র ব্যাখ্যা করছে, ওই যে ভাই মারা গেছে, নিজের ভাইয়ের বউকে আর মাকে, অম্ব অম্ব জগৎ অনিত্য। আরে হারামজাদা, তুই আগে নিজে বোঝ জগৎটা, অন জগৎ যে অনিত্য তুই নিজেই তো বুঝিস না, নিজে বুঝলে তুই আরাম আক্রমণ করতিস? তোর নিজেই তো বিদ্বেষ, ও তো নিজেই বোঝে না, কেউ অপরকে বোঝায়। সেই জন্য আমাদের প্রভুপাদ আর পরমপ্রিয় কেশব গোস্বামী মহারাজ মজা করে বলতেন অসুরেও শাস্ত্র ব্যাখ্যা করতে পারে, কিন্তু সেটা কি আর হরিকথা হবে? এটা কেশব গোস্বামী মহারাজ আমাদের প্রভুপাদ এরা প্রায়ই বলতেন। ওরা বলতেন অসুরেও শাস্ত্র বলতে পারে, কিন্তু সেটা হরিকথা নয়, কারণ সেটা তো সে হৃদয়ের উপলব্ধি থেকে বলছে না। ডিভিলস ক্যান অলসো কোট স্ক্রিপচার্স, কেশব গোস্বামী প্রায়ই বলতেন হরিকথাতে, ডিভিলস ক্যান অলসো কোট স্ক্রিপচার্স। ডিভিলস মানে যা শয়তান, ও শাস্ত্র বলতে পারে, কিন্তু তাদের বলা আর গুরু বৈষ্ণবের বলা তো এক নয়, এটা তো এক করে ফেললে হবে না। তারা বলছেন তাদের স্বতঃস্ফূর্ত অনুভব থেকে বলছেন, তাদের মরণশীল ব্যক্তির কী করা উচিত, এর কোনো সমাধান আছে কি না, এটা বলতে গিয়ে সুখদেব গোস্বামী উত্তর দিচ্ছেন, রাজন এতৎ নিবৃত্ত মানানাম মিচ্ছতাম অকতো ভয়ম যোগী নাম নিপনির্ণীতম হরের নামানুকীর্তনম। তিনি বলছেন দেখো রাজন, এতৎ নিবৃত্ত মানানাম মিচ্ছতাম অকুতো ভয়ম যোগিনাম নিপনির্ণীতম হরের নামানুকীর্তনম। এটা বলছেন রাজন, এটা সমস্ত ঋষিমুনি, তারা ঋষিমুনি সব বিচার করে এরা অলরেডি সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। এরা বলছে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, আর কোনো কিছুর দ্বারা? বলে কিসের দ্বারা হবে? হরের নামানুকীর্তন, ভগবানের নামের অনুকীর্তনের দ্বারা। হরের নামানুকীর্তন, ভগবানের নাম গুণ লীলা পরিকর বৈশিষ্ট্য বা ভগবানের যে ভক্ত সেটা আলোচনা করলেও ভগবানই ভগবত আলোচনাই হল। যেমন শ্রীমদ্ ভাগবতী মহাপুরাণে কৃষ্ণের কথা সব জায়গায়ই আছে, কিন্তু আমরা দেখতে পাই না, আমরা মনে করি দশম স্কন্ধে শুরু হল, তা নয়। প্রথম থেকে জন্মাদশ্যত যে ওখান থেকে শুরু হল, ভরত মহারাজের কথা, জড়ভরতের যত কিছু হোক সমস্ত কিছু কিন্তু ভগবত কথার অন্তর্গত, কারণ ভাগবতের মধ্যে কোনো কিছু হেয় অংশ নাই। আপনি বলে এটা হেয় অংশটা না, প্রত্যেকটা কথাই নয় ভগবান, নয় ভগবানের ভক্ত বা ভগবানের ভক্তকে যে আক্রমণ করে বিরোধিতা করেছিল তার পরিণতি কি ভগবানের ভগবানের ভক্তের মহিমাটা, এই জন্য হিরণ্যকশিপু প্রহ্লাদের মহিমাটা বিশেষভাবে প্রকাশ হতো না যদি হিরণ্যকশিপু এতটা অত্যাচার না করত। কথাটা বোঝা গেল? যদি হিরণ্যকশিপু অতটা অত্যাচার না করতেন প্রহ্লাদ মহারাজ যে এরকম বিশাল আমি জানতে পারত। এই জন্য আমাদের জীবনে যত অত্যাচার করে লোকে ততই আমরা মঙ্গল মনে করি, অনেকে দুঃখ পায়, কিন্তু আমাদের জীবনে অত্যাচার হলে অনেকটা ভালোর জন্য হচ্ছে। আর যদি কংস এতটা অত্যাচার না করতো, কংস অগাসুর বকাসুর পুতনা এত অত্যাচার, শিশুপাল জরাসন্ধ এত যদি অত্যাচার না করতো, তাহলে কৃষ্ণের মহিমাটা আমরা কী করে জানতে পারতাম? অর্থাৎ এগুলো সবই অনুকূল, আমাদের জানতে হবে এটা ভগবানের এটা ব্যবস্থা। এ সম্বন্ধে দশম স্কন্ধ যখন শুরু করব, ভগবানের ইচ্ছা এসব কথাগুলো আলোচনার ইচ্ছে রইল। কংসকে কৃষ্ণের মামা, আরে বাবা এই কৃষ্ণের মামা, চল আমরা পা ধোয়াই। প্রভুপাদ বলছে এগুলো ছাগল, কংসকে যদি কেউ কৃষ্ণের মামা হিসেবে পা ধোয়াতে যায় মালা বড়তে যায় ভুল করা,
আমাদের হচ্ছে সেই দশা। আমি জানতে পারছি কংস, এই মালা দিতে হবে, মালা সভাতে কী করবেন, দাও তোমাদের ইচ্ছে হয়েছে দাও। এই কথা প্রভুপাদ বলছেন, আমি যদি কংসকে কিংসের কৃষ্ণের মামা বলে আদর করতে যাই তা আমি পতন হয়ে যাব। এটা তো বুঝতে পারছে না মূর্খ লোক, আরে সবাইকে আরে সবাইকে তো সম্মান দিতেই হবে, কিন্তু সম্মান দেওয়ার বেতনে পার্থক্য আছে। প্রভুপাদ অপর লোককে বঞ্চিত করতেন, যারা প্রতিষ্ঠা চায় ডাকতেন না প্রভুপাদ, বড় বড় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডাকতেন, কী জন্য, তাদেরকে কৃপা দেওয়ার জন্য। আর সাধারণ লোক যদি এই যে শ্রেষ্ঠ লোকরা যেখানে যায় সেখানে সাধারণ লোক ছোটে, আরে প্রধানমন্ত্রী যাচ্ছে চলো আমিও যাই, আমাকে তো ডেকেছিল, আমি গেছিলাম কি, আমাকে তো ডেকেছিল না, প্রধান বক্তা করেছিল বাগবিহার গৌরী মঠ থেকে, আমি যাই নাই, আমাকে চিঠি থেকে দুবার তিনবার চিঠি ব্যক্তিগতভাবে লোক পাঠিয়েছিল, ফোনে বলছে লোক আমার লোককে ফোন করে, আমি যাই না, আমি জানি ওখানে ভক্তি নেই, কিন্তু পাঠিয়ে দিয়েছে যেগুলো উপহার সেগুলো পাঠিয়ে দিয়েছে, আমি যাই না, কেন ওখানে ভক্তির কোনো কিছু নাম হবে, কিছু ইংরেজিতে কথা বলব তা কী লাভ হবে, আমার প্রধানমন্ত্রী তো আর ভক্তিটা নেবে না, যদি নিত আমি বলতাম, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ওরা যদি ভক্তিটা নেয় তাহলে আমি রাজি আছি, আমি কোনো বাবাকে ভয় করি না, পৃথিবীর কোনো বাবাকে আমি ভয় করি না, ওরা যদি ধরে বলুন সামনে বসবে আমি বল, কিন্তু আমি তো যাবো না, কেন জানি ওরা ভক্তি যায় না, ওরা নাম কিনতে চায়, আমি কী করব, ওখানে গিয়ে তোমার সময় নষ্ট, লাভ হবে না, ওই জন্য আমি যাই না, ভিড়ভাড়া করা। যাই হোক, এখন মরণশীল মানুষের কী কর্তব্য এটা বলতে গিয়ে সুখদেব গোস্বামী বলছেন যে মরণশীল মানুষের পক্ষে হরের নামানুকীর্তন, হরিকীর্তন বলছে না, হরের নামানুকীর্তন মানে ভগবানের অনুকীর্তন, অনুকীর্তন মানে আমি কি আমার গুরুদেবের আনুগত্য করেছিলাম কি না, আমি আমার গুরুবর্গের আনুগত্য করেছিলাম না করিনি, যদি গুরুদেবের আনুগত্য আমি হরিকথা বলতে বসে থাকি তাহলে কেউ আমাকে রুখতে পারবে না, আটকাতে পারবে না, কেন আমি তো পরম পূজিবাদ সন্ত গোস্বামী মহারাজ, ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী মহারাজ, ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজ, ভক্তিবিজ্ঞান ভারতী গোস্বামী মহারাজ, গিরি মহারাজ, বন বাবা থেকে আরম্ভ করে যত নয়নানন্দ বাবা যত সবাই আমাকে আদেশ করেছেন হরিকথা বলুন, তা আমি কী করব, আমি মূর্খ। এমনকি শুধু তাই নয়, বন বাবা যখন চটক পর্বতে কোটি নাম যজ্ঞ করছেন, হঠাৎ একদিন দর্শনের জন্য আমি গেছি, আমি দর্শন করে পরিক্রমা করে নিচে নেমে এসেছি, বন বাবার মাথায় কী হলো কে জানে, উনি ওখান থেকে ছুটতে ছুটতে প্রভুপাদ একটা মালা নিয়ে এলেন, বাস্তব ঘটনা, আমার সঙ্গে একটা গুরুভাই ছিল অনন্ত দাস বাবা, মালা নিয়ে এসে রাস্তায় দাঁড়ান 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 বলে মালাটা গলায় পড়েছে, হরিকথা বলুন, খুব হরিকথা, এই কী ব্যাপার, আমি তো মাথা ঢুকতে পারলাম না, কী আশ্চর্য ব্যাপার, আমি তো মাথায় ঢুকতে পারবো, বামন গোস্বামী মা সব প্রত্যেকেই একই কথা, তো তা আমার হরিকথাটা তাদের গোলামি, আমি যেই ব্যাশাসনে বসেছি এটা অহংকারের নয়, এটা আমি গোলামি করতে বসেছি, সবচেয়ে বড় যদি গোলাম থাকে এই গৌড়ীয় মঠে তাহলে আমি হচ্ছে সেই গোলাম, এই জন্য নিরন্তর চেষ্টা করি অন্য কিছু না করে কি হবে, হরিকথাই বলি, যে শুনলো শুনলো, না শুনলো না শুনলো, অন্তত আমার তো মঙ্গল হবে, আমার নিজের তো মঙ্গল হবে, অনর্গল হরিকথা বলে যাও, অন্য অভিনিবেশ আসবে না। তাহলে অনুকীর্তন মানে হলো আমি যদি গুরুবর্গের গুরু পরম্পরায় অবস্থিত থেকে থাকি, আমি যদি গুরুবর্গের আদেশ নির্দেশে আমি কথা বলে থাকি, তাদের সিদ্ধান্ত বিচারগুলো যদি আমি বলে থাকি, তবে আমার এটা হরিকথা হবে, তা নাহলে বাস্তব হরিকথা হবে না। সেই জন্য বলছেন হরের নামানুকীর্তন, হে রাজন হরের নামানুকীর্তন, এইটাই হরের নামানুকীর্তন, হরের নামানুকীর্তন এটাই হচ্ছে তোমার চরম মঙ্গলের বিষয়। তাহলে এক কাজ করো, তোমার তো সাত দিন বাকি রয়েছে, খট্টাঙ্গ মহারাজের তো 48 মিনিট ছিল, 48 মিনিট, 24 মিনিট, 24 মিনিট দুই মুহূর্ত, তাহলে তার মধ্যে যদি সে মঙ্গল লাভ করে চলে গিয়ে থাকে ভগবানের কাছে, তাহলে পরীক্ষিত মারে কেন পাবে না, 48 মিনিট
খট্টাঙ্গরা গজা যখন দেবতাগণকে সাহায্য করেছিল যুদ্ধেতে, এত বীর, দেবতারা অত্যন্ত সন্তুষ্ট হয়েছিল, অসুরগুলোকে মেরে তাড়িয়ে দিয়েছিল। দেবতারা বললেন, আপনাকে আমরা কিছু বর দিতে চাই, কী বর নেবেন আপনি? বলে, বর ঠিক আছে নেবো আমি, কিন্তু পরে নেবো, আগে বলুন আমার আয়ুটা কত, তারপর আমি বর বেছে শুনে বুঝে শুনে নেবো। বলে, রাজন আপনার আয়ু তো মাত্র 48 মিনিট, 2 মুহূর্ত, তাহলে আর বর নিয়ে কী করবো? তাহলে এই বর দিন, তাহলে আপনারা এই বর দিন যেন আমি এই 48 মিনিটের মধ্যে 2 মুহূর্তে আমি ভগবানকে পাই। সঙ্গে সঙ্গে বিষয় ছেড়ে দিল, দিয়ে বসে পড়লো ভগবানের চরণে মনোনিবেশ করলো। দেবতাদের তো আশীর্বাদ আছেই, দেবতার আশীর্বাদ করতে পারে, ওদের ক্ষমতা দেওয়া আছে, ডেলিগেশন অফ অথরিটি সবাইকে দেওয়া থাকে, সবাইকে দেওয়া থাকে, দেবতার আশীর্বাদ করেছেন। তাহলে 48 মিনিট অর্থাৎ 2 মুহূর্তের মধ্যে সে মনোনিবেশ করে চলে গেল। একজন বৃদ্ধ ব্যক্তি, তার 80-85 বছর বয়স, আমার কাছে অজস্র চিঠি আসে, এদের কম্পিউটার খুলে দেখে অবাক হয়ে মাথা খারাপ হয়ে যাবে, এত চিঠি, সব উত্তর দিতে হয়। ওই বৃদ্ধ ব্যক্তি ছিল স্বামী মহারাজের আশ্রিত, ঘটনাক্রমে তিনি আমার হরিকথা শোনেন ইন্টারনেটে, সব অনেক লোক শোনে, জার্মান, ইটালি, আমেরিকা, কোনো দেশ বাদ দিয়ে শুনতে থাকে, শোনো শোনো, না শোনো না শোনো। এখন প্রশ্ন হলো, সে আমার কাছে চিঠি পাঠিয়েছে কাঁদতে কাঁদতে, মহারাজ আমি একেবারে মৃত্যু মুখে পতিত, এমন কিছু বলে দিন যাতে আমার কিছু সান্ত্বনা পেতে পারি, সারা জীবন তো ভজন হলো না কোনো মতে, বৃদ্ধ মানুষ সংসারে থাকে। আমি তাকে এমন একটা মজার চিঠি ভগবানের ইচ্ছে লিখেছিলাম, সে চিঠির প্রতি এত আনন্দ পেয়েছে, তার দুঃখ চলে গেছে। সে বলছে, ঠিক খট্টাঙ্গ রাজার যে উদাহরণটা দিয়েছেন, তা আমি মনে করছি আমি তো মৃত্যুমুখে, আমার আর কিছু হলো না, তা আপনি আপনার কাছে যেতে ইচ্ছে করে, কিন্তু আমি যেতে পারি না। ওরা 5 লাখ 10 লাখ টাকা খরচা করে খালি আমার মতো ভূতের সঙ্গে দেখা করতে আসে, কেন আসে জানি না, 5 লাখ 10 লাখ টাকা কিছু না, খালি খরচা করে দেখা করতে আসে। আর আমাকে আমার যারা কাছে রয়েছেন, যাদেরকে আদর করে ডাক, তারা কিছু চিন্তাও করে না, কী জন্য ভগবানই জানে, এটাও ভগবানের কৃপাই হবে, অন্য কিছু হবে না। এখন প্রশ্ন হলো এই, আমি যদি পরম্পরায় অবস্থিত থেকে থাকি, আমি যদি পরম্পরায় অবস্থিত থেকে থাকি, তাহলে তাদের আশীর্বাদে আমি যে ভগবানের কীর্তন করব, সেটা নিশ্চয়ই আমার অহংকারের কীর্তন হবে না, এটা অনুকীর্তন হবে। এইটা হচ্ছে বাস্তব কথা। অনেক কিছু আলোচনার ইচ্ছা করে ভাগবতের প্রারম্ভে, কিন্তু সময় তো অল্প, এটা হয় না। যাই হোক, এখন কালকে আমরা যেভাবে বিক্ষিপ্ত আলোচনা করেছি, আমি নিজেই সন্তুষ্ট নই। আমি আলোচনা করতে করতে যখন আনন্দে বিহ্বল হয়ে যাই, তখন বুঝতে পারি ভালো, কিন্তু বিগত কতদিন ধরে আলোচনা করছি, কিন্তু প্রথম দিন, দ্বিতীয় দিন, যাই হোক, এরকম অবস্থা, এখন কী করব, উপায় নেই, এটাও ভগবানের একটা শাস্তি, এটা আমাকে মেনে নিতে হবে। কালকে আমরা আলোচনা করেছিলাম যেটা সুখদেব গোস্বাই পরীক্ষিত মারকে বললেন, মৃত্যু যখন অবধারিত তখন আর কী করব, আর তো কিছু করার নেই। তখন কালকে আমরা আলোচনা করেছিলাম এইটা, যে প্রায়ই দেখা যায় কলিকালে সবার অল্প আয়ু, মন্দাহা সুমন্দ মতয়ু মন্দ ভাগ্যাহি উপদ্রিতা। এখন আমরা দেখতে পারব যে আমাদেরকে কিভাবে প্রশ্ন করতে হয়। অনেকে মনে করেন একটা প্রশ্ন করব সাধুর কাছে, কিন্তু ওরা জানেন না প্রশ্ন করতে গেলেও যোগ্যতা দরকার হয়, যার যোগ্যতা নেই প্রশ্ন করা, সে প্রশ্ন করতে পারে না। আমাকে অনেকেও এইভাবে, অনেক বড় বড় শিক্ষিত ব্যক্তি বলেছেন, আমি বললাম আপনি এসব ব্যাপার এখন বুঝতে পারবেন, কী বলেন, আপনি বোঝাতে পারলে আমি বুঝব, এরম অহংকার করে বলছি। আমি মুচকে হেসে বললাম, দেখুন আপনি কী নিয়ে পড়াশোনা করেছেন? বলে আমি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছি। আচ্ছা, এক্ষুনি যদি আমি
কেমিস্ট্রি বা ফিজিক্সের হায়ার ম্যাথমেটিক্সে আলোচনা করি, আপনি বুঝবেন? বলো না আমি বুঝব, তাহলে বললেন কেন? আমি যদি এক্ষুনি আরম্ভ করে দিই, হায়ার ম্যাথমেটিক্স আমার ম্যাথমেটিক্স সাবজেক্ট ছিল, তাহলে আপনি কি বুঝবেন? বলো এটা তো আমি বুঝবো না, তাহলে আপনি বললেন কেন? আমি বোঝাতে পারলেই আপনি বুঝবেন, এটা কথা। প্রথম কথা হলো আপনার সেই বিষয়ের ভূমিকা থাকা দরকার। পারমার্থিক প্রশ্ন করতে গেলে, পারমার্থিক প্রশ্ন করতে গেলে সেখানেও যোগ্যতা, কত পরিমাণে তুমি গুরুদেবের সেবা করেছো, কীভাবে করেছো, তার উপর নির্ভর করবে তোমার ভেতরে চেতনার কতটা উন্মেষ হয়েছে। তারপর তুমি হরিকথন দলে আরে এখানে একটা প্রশ্ন আসছে, এই প্রশ্নটা করবে, নালে কি করবে, প্রশ্নের নামে কিছু সময় নষ্ট করবে, প্রশ্ন তো করতে জানে না, একটা সময় নষ্ট করে দিল কিছু। যার জন্য প্রথম শ্লোকের ব্যাখ্যাটাই অন্য অন্য জায়গায় অনেক দিন যাবৎ হয়, কিন্তু আমার দুর্ভাগ্য হলো না, যাই হোক, যা করান ভগবান। সেখানে বলছেন এই কলিকালের লোক মন্দভাগ্য, যতই ব্যবস্থা করো আসবে না, কিন্তু তুমি এক্ষুনি ভাণ্ডারা করো, রসগোল্লা পান্তুয়া ছানার রসা এক্ষুনি ভিড় হয়ে যাবে, কিন্তু ভগবত অমৃত দাও আসবে না লোকে, তা আসবে না। কি করবে এখন? সাধুদের কর্তব্য তারা করেই যাবে, যদি কেউ উদ্ধার পায় হলো, আর না হলো না হলো, কী করবো, উপায় নেই, জোরজবস্তি হয় না, ধরে বেঁধে মেরে হরির নাম হয় না, ধরে বেঁধে মেরে হরির নাম হয় না। হরির নাম যখন হওয়ার তখন নিজে থেকেই হবে, নিজে বুঝবে নিজে করবে। এখানে বলছেন ভূরিণী ভূরি কর্মাণি শতব্যানি বিভাগ সহ অত সাধু অত্র সারম সমুদ্ধৃত্ত মনীষয়া ব্রুহি ভদ্রায় ভূতানাম জেনাত্মা সুপ্রসীদতি ভূরিণী ভূরি কর্মাণি শতব্যানি বিভাগ সহ। আমাদের ভূরি ভূরি শাস্ত্রে অনেক শাস্ত্রে অনেক বিভিন্ন কর্মের অনুষ্ঠানের কথা বলেছি, এমনকি শুভকর্ম, এটা করো শুভ হবে, এটা করো শুভ হবে। আচ্ছা আপনি বলুন, আপনি তো অনেক শাস্ত্র জানেন, আপনি বেদব্যাসের যে বেদ বেদান্ত এগুলো তো জানেনই, তারপর মুনি ঋষিদের যেসব শাস্ত্র পড়লেন তাদের কৃপাতে আপনি সবিশেষ ব্রহ্ম সবই আপনি জানেন, তাদের কৃপা পেয়েছেন, কেন পেয়েছেন কৃপা? আপনার মধ্যে যে নম্রতা আছে, আপনার মধ্যে নম্রতা আছে, এই জন্য সবাই আমাকে ভালো, আপনার এত জ্ঞান তারপরও আপনি বিনম্র। যেমন কৃষ্ণদাস কবিরাজ বলছে সব শ্রোতার চরণে মন নমস্কার, আরে সব শ্রোতার চরণে মন নমস্কার, কেন? উনি বিনম্র, উনি এতটাই বিনম্র আমরা তাকে ভুল বুঝব, উনি এতটাই বিনম্র আমাদের স্বপ্নে শয়নে স্বপনে ভাবতে পারব না, কেন? তিনি সেই উত্তম বস্তুকে দেখেছেন, যিনি ভালো করে এটা মনে রাখতে হয় আমাদের, যিনি সর্বশ্রেষ্ঠ বস্তু পেয়েছেন, যিনি অতি উত্তম বস্তুকে লাভ করেছেন, তার দৈন্য স্বাভাবিক, মেরে পিঠে আমি কাউকে দৈন্য করাতে পারব না। মহাপ্রভু লিখতে পারেন, মহাপ্রভু লিখে দিয়েছেন, বলেছেন তিনি আদৌ ভীষণের জন্য তরুর সহিষ্ণা আমার নিন্ন মানবদিন কীর্তনীয় সদা, আমিও মুখস্থ করে ফেললাম বাজারে বলবার জন্য, কিন্তু এটা আবির্ভাব হলো কিনা, তিনি আদি ভীষণকে সত্যি আমার হৃদয়ে এসছে, তারপরে এটা কথা। কাজেই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর মধ্যে যে দৈন্যটা আবির্ভাব হয়েছে, আমি এই অবস্থায় থেকে ওটা বুঝতে পারবো না, আমাকে অনেক ওপরে উঠে বলবে, পৌপাদ আমাকে চুল ধরে আমাকে আমার গুরুবর্গ টেনে তুলবেন, ছাগল তুই এখানে আয়, এখান থেকে তুই দেখ, তুই যেখান থেকে দেখছিস এখানে রক্ত মাংসের দর্শন পারবি না, এইখানে চলে আয়, এখানে দেখবে বৈকুণ্ঠ দর্শন। যেমন দেখবেন অনেকে বড় বড় দার্শনিক ভাষণ দিতে পারেন, অনেক বড় বড় ভাষণ ঘণ্টার পর ঘণ্টা পড়ে যাবে, কিন্তু তাদের দৃষ্টিটা ভাগারের দিকে, কিছু মনে করবেন না, ভাগারের সত্যি কথা। যেমন আমরা জানি ইংরেজিতে এক, হ্যাঁ আমাদের গুরুবর্গ শেখাতেন আমাদের, আপনার গুরুদেব বলতেন শকুনের নজর ভাগারির দিকে, বলতেন হেসে, বলে এরে কী হরিভজন করবে। এই জন্য আমাদের ইংরেজিতে একটা কথা আছে,
ভালচার ইজ এ পেশেন্ট ক্রিয়েচার, এত সতর্ক উপরে থাকে এবং যত পক্ষী উঠতে পারে তার থেকে অনেক বেশি উপরে কিন্তু ও উঠতে পারে, এর চেয়ে উপরে আর কেউ উঠতে পারে না, পারে কি? পারে বলে পারে না, কিন্তু তার নজরটা কোথায়? বাগারের দিকে, উপর থেকে দেখছে কোথায় মরা পড়ে রয়েছে, চোখ এসে তুলে নিয়ে যাবে, ওই ওপর থেকে দেখছে, যে ওপরে অন্য পাখিরা উঠতে পারে না। তাহলে বোঝে গেল, আমাদের গুরুবর্গ বলছেন তোমার যদি সেই শকুনের নজরটা হয় তাহলে তুমি ভগবানকে আর কী ভজন করে কী হরিকথা বলবে, কী হরিকথা তুমি বলতে পারো? তোমার নজরটাই তো ভাগারের দিকে, তুমি তো পারবে না, বরঞ্চ জগৎ জগতের তুমি অনিষ্ট করবে। তুমি হরিকথা বলতে গিয়ে, তিনি হরিকথা বলতে গিয়ে জগতের তুমি অনিষ্ট করবে, জগতের মঙ্গল তো করতে পারবেই না, উল্টে আর অনিষ্ট, তার চেয়ে যেও না। এই জন্য প্রভুপাদ বলতেন, তোমরা যারা প্রচার করবার সাহস করছো তারা প্রথমে নিজের সামনে প্রচার করো, আয়নার সামনে দাঁড়াও, আয়নার সামনে দাঁড়িয়ে দেখো কত কুৎসিত তোমার হৃদয়টা, আগে দাঁড়াও, তোমার নিজের সামনে প্রচার করো, তারপর তুমি বাইরে যাও, এর আগে যাবে না। আগে নিজের সামনে যথেষ্ট প্রচার হয়েছে, হয়েছে কি? আগে নিজের সামনে যথেষ্ট প্রচার হয়েছে, তারপর তুমি অন্য জায়গায় যাও, তার আগে আজ হবে না, লোক জগতের অমঙ্গল করবে। এইটা প্রভুপাদ ছাড়া অন্য কেউ বলবে না। আমরা মনে করি যে আমাকে বেশি করে মিথ্যে সম্মান দেয় ওই ভালো, যে অকৃত্রিম সত্য কথা বলে ও শত্রু, ওকে তাড়িয়ে ওকে যেও না, এটা ভালো, এটা ভগবানের ইচ্ছাই হচ্ছে, ভগবানের ইচ্ছা এটা হচ্ছে, ঠিক আছে ভালো। তাহলে এখানে সুতদেব গোস্বামীকে প্রার্থনা করছেন সনকাদি ঋষি, যে আপনি তো অগাধ পাণ্ডিত্য আপনার, ভগবানের প্রত্যক্ষ অনুভব আপনার হৃদয়ে আছে, এক কাজ করুন, আমরা প্রশ্ন করতেও জানি না, আর প্রশ্ন করলেও কিছু প্রশ্ন করব, তা আপনি এক কাজ করুন, সারম সারম সমুদ্রিতম, সমস্ত সার থেকে মৌমাছি যেমন, মৌমাছি যেমন বিভিন্ন ফুল থেকে, মধুমক্ষিকা যেমন বিভিন্ন ফুল থেকে সারবস্তু সংগ্রহ করে, মধু সংগ্রহ করে, আপনি বিভিন্ন শাস্ত্র জানেন, তার সমস্ত শাস্ত্রের যে সারবস্তু সেটা আমাদের বলুন, সেটা বললেই হবে, আমরা আনন্দ পাব, আমাদের এমন কিছু শোনান যে শোনাবার পর আমাদের আর কোনো কিছু শোনবার কোনো রুচি থাকবে না। যেমন গৌরকিশোর বাবাজি মহারাজ প্রভুপাদকে বলেছেন, সময় সময় আলোচনা হতে পারবে, আমার প্রভু আপনি কলির ব্রহ্মাণ্ডে যাবেন না, আপনি কাউকেও শিষ্য বানাইবেন না, কাউকে শিষ্য করবেন না, আপনি কাউকে শিষ্য বানাবেন না, কাউর সঙ্গ করবেন না। বাইরের দৃষ্টিতে প্রভুপাদ তিনটেই ভেঙে ফেলেছেন, তিনি কলির ব্রহ্মাণ্ডে গেছেন কলকাতায়, তাহলে ভেঙে ফেললেন, আমাদের বিচার তো, তিনি অনেক শিষ্য বানালেন, তাহলে ভেঙে ফেললেন, দ্বিতীয় আদেশটা পালন করলেন না। তৃতীয় আদেশটা কি? না কাউর সঙ্গ করবেন। প্রভুপাদ বলছেন তিনটে আমি অক্ষরে অক্ষরে পালন করেছি, কি করে পালন করলেন? তিনি যে অক্ষরে অক্ষরে পালন করেছেন কি করে বুঝলেন? প্রভুপাদ বলছেন দেখুন, বাবাজি মহারাজ পরমহংস বাবাজি মহারাজ আমায় বলেছেন কলির ব্রহ্মাণ্ডে যাবেন, আমি তো কলির ব্রহ্মাণ্ডে যাইনি, গৌড়ীয় মঠের অপ্রাকৃত প্রাঙ্গণে আমি দিব্য হরিকথা আলোচন শ্রবণ কীর্তনের জন্য গেছি, আমি কলকাতায় থেকেও কলকাতায় নাই, আমি কলকাতায় থেকেও কলকাতায় নাই, আমি কলকাতায় কলির ব্রহ্মাণ্ডে যাই নাই, আমি গৌড়ীয় মঠের অপ্রাকৃত প্রাঙ্গণে, অপ্রাকৃত নাট্যমন্দিরের প্রাঙ্গণে, সেখানে অপ্রাকৃত হরিকথা কীর্তন শ্রবণ কীর্তনের জন্য আমি গেছি, বাবাজি মহারাজের কথা আমি উল্লঙ্ঘন করি নাই, বাবাজি মহারাজ বলেছেন কোনো শিষ্য আপনি বানাবেন না, বানাবেন না, সত্যি আমি কোনো শিষ্য বানাই না, আমি একটাও শিষ্য জীবনে বানাই নাই, আমার কোনো শিষ্য নাই, সবাই আমার গুরু, এটা পরমহংস ব্যক্তির দর্শন, তারা দীক্ষা দিতে চান না, তারা বলেন তোরা সব আমার গুরু, আমি কাকে দীক্ষা দেবো, আমি নিজেই দীক্ষিত নয়, লজ্জা করে আমার, তোদের কাছে আমি হরিনাম দীক্ষা কী দেবো, কিন্তু জোরজবস্তি করে ঠিক গুরুপাদ পদ্ম বলতেন, বাবা তোমরা কিন্তু আমার শিষ্য নয় জেনে রেখো, তোমরা সব প্রভুপাদের শিষ্য,
একবার নয় প্রায়ই বলতেন, বাবা তোমরা কিন্তু কেউই আমার শিষ্য নয় জেনে রেখো, কিন্তু তোমরা সবাই সম্মান করবে ওই প্রভুপাদ, তিনি হচ্ছেন জগৎগুরু, আমি সাধারণ মানুষ, এইভাবে বলতেন। কেন তিনি উপলব্ধি করেছেন প্রভুপাদের স্বরূপটা, বড় আশ্চর্য বিষয়। তাহলে দেখা যাচ্ছে এই যে সার বস্তুগুলো সংগ্রহ করে আমাদের কাছে, যেন আমাদের কাছে যেন শতকোষেই বলে। এর মধ্যে অনেকে প্রশ্ন তুলতে পারেন, এটা পরে আসবো আমি কথায়, তিনি মধুমক্ষিকার মতো বিভিন্ন শাস্ত্র থেকে সার সংগ্রহ করে আমাদের দেবেন, এর চেয়ে আনন্দের কী হতে পারে? যেটা স্বরগোস্বামী সম্বন্ধে তোমরা পাঠ করে থাকো, নানা শাস্ত্র বিচার নৈক নিপুণ সদ্ধর্ম সংস্থাপক লোকানাম হিতকারী নৌতি ভুবনে মান্য শরণ্যা করো। এই যে বলছেন, এটা গোস্বামীদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আমাদের কি ক্ষমতা আছে এই বড় বড় বেদ বেদান্ত এর থেকে উপলব্ধি করে? তিনি আমাদের, তারা আমাদেরকে দিয়েছেন কত কষ্ট করে, শুকনো ছোলা চিবিয়ে খেয়েছে, বুকটা ফেটে যায় চিন্তা করলে। যারা ভগবানের কোলেতে বসে রয়েছেন তারা খাচ্ছেন ছোলা ভাজা, এক মুঠো ছোলা ভাজাকে লিখছেন, পরিক্রমা করছে। আমরা নেপোতে মারছে যে দই খাচ্ছে নেপাল, জগতের সব ভোগ করছে, এরা লুটে নিচ্ছে, এইটি স্বাভাবিক, এটি জগতের বৈচিত্র্যতা। ভগবত ভক্ত নিষ্কিঞ্চন প্রায়ই দেখা যায় তাদের অত্যন্ত দীন দশা, এর ইচ্ছে করে ভগবান করে, তারা ইচ্ছে করলে চুটকি মেরে জগতের যত কোটি কোটি টাকা আনতে পারে, কিছু না, খালি চাইতেও হবে না, খালি চালাকি করলেই হবে, একটু চালাকি করলে কোটি কোটি টাকা। তারা বলে না টাকা কোথায় রাখবো, আমার ব্যাংক নেই কিছু নেই, ও দরকার নেই, যা টাকা চলে যা ওখানে, যা করিস কর, যতটুকু দরকার টুকটাক লোকে ভিক্ষা দেয় ওই দিয়ে চলো, টাকা কোথায় রাখবো, জায়গায় তো নেই, লোকে খুন করে নিয়ে যাবে, টাকা রাখতে গেলে আবার ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে, কে ওই সব ঝামেলায় যায়, মুশকিল, সর্বনাশ করেছে, বিরাট বিপদ। আমাদের বামন গোষ্ঠী মহারাজের কোনো অ্যাকাউন্ট ছিল না, গুরু মহারাজের অ্যাকাউন্ট ছিল না, কিছুই ছিল না। এইসব গুরুপাদ পদ্মের সঙ্গ পেয়ে আমি নিজেকে এত অপদার্থ, এত কুৎসিত, এত ঘৃণ্য মনে করি, কল্পনা, এত সরল। বৃন্দাবনে বৃদ্ধ বয়সে তিনি যাবেন, বৃদ্ধ বয়সে আমাকে এক মাস ধরে বলছেন, বাবা এই গ্রন্থটা নাও, বৃন্দাবনে আমি গিয়ে দেখব পড়ব, সবই করছেন এক মাস ধরে, গ্রন্থের ট্যাঙ্কি ফ্যাঙ্কি বোঝানো হলো। একদিন হঠাৎ আমাকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা বৃন্দাবনেতে যাবো বাবা, কিন্তু কীভাবে যাব, আমার তো বৃদ্ধ অবস্থা। আমি না, আপনি প্লেনে যাবেন, প্লেনে যাব, আমার পয়সা কই, তো কিছু নেই, এ থলেতে দেখো তো কত আছে। কি আনন্দ শুনে আমি অবাক, এইরকম একটা মহাপুরুষ, সে জানেই না জগতের লোক যে তাকে সব দেওয়ার জন্য ব্যস্ত, তিনি নিতে চান না। আমাদের আমেরিকা রামদাস তো এত টাকা নিয়েছে, গুরুজি এটা কী, এটা কী বলে, কিছু টাকা সেবাতে লাগাও, আচ্ছা দাও নিয়ে ছুঁয়ে দিন, কে সব মহারাজ তাই, কেউ মোটা টাকা কিছু আনত, কী এনেছিস, এক এদিকে দে আমার হাতে দে, টাকাটা নিয়ে চোখ বুঝে গৌরকে দে, নে যা নিয়ে যা সেবায়। তা গুরু বৈষ্ণবকে টাকার প্রতি লোভ থাকবে? এই সব একটা পাঁচ বছরের বাচ্চা এত সরল হয় না, এগুলো দেখে নিজে লজ্জিত হয়েছে, লজ্জিত হয়েছে নিজেই, কি বলছেন আমার থলেতে দেখো তো কত আছে, আমি যাবো কী করে, সে অনেক টাকার ব্যাপার। আমি হাসি, সারা জগৎ আপনার চরণকে পূজা করবার জন্য, তিনি বিদেশে যাননি, আজকে যদি নিউ ইয়র্ক আমেরিকার নিউ ইয়র্ক এয়ারপোর্টে যান তাহলে দেখবেন গুরুমাজি ফটো ঝুলছে, ওয়াশিংটন এয়ারপোর্টে গেলে আমেরিকা সেখানে গুরুমাজি ফটো। কেন? রামদাস হচ্ছে অনেক বেশি ট্যাক্স দেয় সরকারকে, ওই জন্য সরকার তার কথা মানে, ওখানকার সব লোক ওগুলো জানে। কেন? ওর তো প্লেনের কোনো কিছু বানাতে হয় না, এক্ষুনি দু ঘন্টা আগে বললো আমি যাব অন্য দেশে, সঙ্গে সঙ্গে চল, ওর চেয়ে গ্রিন কার্ড থাকে,
ওর ভিসা বানাতে হবে না, যে কোনো দেশে যখন দু ঘন্টা, এই শিগগিরি চ ওখানে যেতে হবে, সবাই চলে গেল। এগুলো ওদের আছে, আমি সে কথাটা বলছি না। বামন গোস্বামী মহারাজকে তার এক গুরু ভাই বলছে, মহারাজ আপনার কত কত টাকা আছে? বলছে আমার ঝোলাটা দেখো তো, দেখো দেখুন দেখুন দেখে, আরে ঝোলাতে তো এত আছে, ব্যাংকে কত? বলে ওইটি আমার ব্যাংক, ওইটি আমার ব্যাংক, এই এত ৩৬টা মঠ আপনি চালাতে বলে চলছে, এতগুলো মঠ ব্রাঞ্চ ওই এই ব্যাগটা থেকে চলছে। বলে সবই চল, আমারও তাই, কোন জায়গায় টাকা রাখি ওরা জানে, খোলা নিয়ে যা, এলেবে নিয়ে যা, পড়ে থাকে কত অনেক গুনে নে, যা লাগে নিয়ে চলে যা, কী করব? যদি ওই বসে আকর্ষণ থাকে তাহলে তো আমি কোনোদিন উঠতে পারব না। আমাকে তো আমার গুরু মহারাজের কাছে ফিরে যেতে হবে না, আমাকে তো আমার গুরু মহারাজের কাছে ফিরে যেতে হবে, আমি তার সন্তান, আমি এখানে কী করব? আমি এই জগতে কী কাজ আমার? আমাকে তো আমার গুরু মহারাজের কাছে যেতে হবে, যেখানে প্রভুপাদ আছেন, ভক্তিময় ভক্তিময় ভাগবত গোস্বামী, এইসব মহাপুরুষগণ যারা নিরন্তর নাম করছে, নিরন্তর এইসব মহাপুরুষের যারা দর্শন করেছে, তারা কি কখনো ভুল কাজ করতে পারে? যারা গুরু বৈষ্ণবকে দেখেছে তারা কি কোনো ভুল করতে পারে? এটা হয়, এই গ্যাঁজাখুরি কথা হয়, বানিয়ে বলছে তার নামে মিথ্যে কথা বলছে, এইটা হতে পারে। তাহলে রঘুনাথ দাস গোস্বামী যেমন দৈন্য করে বলছেন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী যখন দৈন্য করে বলছেন তখন কি বুঝে নিতে হবে? তারা সর্বোত্তম বস্তুকে পেয়েছেন। যখন মানুষ সর্বোত্তম বস্তুকে পায়, এর উপরে কিছু না, তখন আর নিজে যে আমি কত ক্ষুদ্র কত তুচ্ছ এটা অনুভব, তখনই তার পক্ষে হরিকথা হতে পারে, তার আগে হয় না। আমি লেকচার দিয়ে দেবো, আমি তো ইউনিভার্সিটির কোনো একটা প্রফেসর নয়, তাহলে আমি প্রফেসর হতে পারতাম, কলেজে আমি লেকচার দিতাম, আমি তো প্রফেসর হতে চাই। আমি কোনো দার্শনিক হতে চাইনি যে জগতের লোক আমাকে মালা দেবে, আমি বড় দার্শনিক, আমি তো হতে চেয়েছিলাম গুরুপাদ পদ্মের দাসানুদাস, যেন গুরুদেব আমাকে অন্তত মনে রাখতে পারেন। আমার এই ছেলেটা, এই পাগলা, আমাকে প্রায় বলতেন পাগলা, এই পাগলাটাকে রাখো। তাহলে এই যে ভালোবাসার ওই যে ছবিতে দেখবেন, এই যে সিঁড়িতে উঠতে বাঁদিকে, এরকমভাবে আদর কে পেয়েছে আমি জানি না। এইটি আমার সম্পত্তি, আমার সম্পত্তি কিছু কিছু নেই। যদি কোনো যোগ্য ব্যক্তি আপনারা দেখান, আপনাদের মধ্যে আপনারা এখানে থাকুন, আমি বৃন্দাবনে চলে যাচ্ছি, আমার বসার দরকার নেই এক্ষুনি। আপনার আমি ফরেনারদের বলি, তোরা লেখাপড়া কর, তোরা লিখে বল, তোরা এক্ষুনি লিখে বল, আমি সই করে তুমি চলে যাচ্ছি, আমি থাকবো না। আমি বৃন্দাবনে যে আনন্দ পেয়েছি তোদের সামনে আমি সে আনন্দ চাই। এ বিদেশি, এ ঘৃণ্য, এ বিচার আমি করি না, বরঞ্চ ওদের মধ্যে যে আকর্ষণ, পাগল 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 হয়ে যায় খালি আমার নাম থেকে পাগল, এই যে আনন্দ এটি তো ওদের যথেষ্ট, এটি যথেষ্ট, ওরা আর কিছু চায় না। ওরা জানে আমার কাছে কিছু নেই, এমনকি আমি ভাণ্ডারাও করতে পারি না, আমার কাছে কিছু নেই, কী দিয়ে ভাণ্ডারা করো? ওরা নিজেরাই ভাণ্ডারা কর, তোরা তোরাই খা, আমি গিয়ে খালি আমি খাইও না, জানিস আমি জলও খাই না কোনো জায়গায়, এইভাবে চলে। তা এখন প্রশ্ন হলো এই যে, যে যত পরিমাণে উচ্চ শিখরে উঠেছে, যে যত পরিমাণে চরম বস্তুটাকে লাভ করেছে, তার মধ্যে দৈন্যটা স্বাভাবিক আসবে, বানাতে হয় না, উত্তম বস্তু দেখেছে না। আপনার গুরুপাদ পদ্ম উত্তম শ্লোকের ব্যাখ্যা করতেন, আপনার মনে আছে কি না জানি না, আমার কিন্তু মনে আছে। আপনার গুরুদেব বলতেন, মহারাজ উত্তম শ্লোক মানে কি? এলে মহারাজ বলছেন, শোনো, উত্তম শ্লোকের দু তিন রকম মানে হতে পারে। একটা হচ্ছে, উনি বলতেন, শিক্ষিত ব্যক্তি ছিলেন, রিপোর্টার ছিলেন, কত হরিকথা হয়েছে ওনার নামে, ভক্তিময় মায়ের অনেক হরিকথা, সব গুরুবর্গের নাম, সব ইন্টারনেটে আছে, কিন্তু ইংরেজিতে, বাংলায় আমি করতে চেয়েছিলাম কিন্তু কোথায় করব, এখন ভগবান করেছেন কিন্তু সময় কই, এখন তো আরও ব্যস্ত ছিল। মহারাজ বলতেন, বাবা উদ্গত তম যস্মাত ইতি উত্তম। আরে বাহ, ভালো ব্যাখ্যা করেছেন, উদ্গত তম, যার মধ্যে থেকে তম ভ্যানিস হয়ে গেছে, রম বলে কোনো গন্ধ নেই, তা সেই যে পরম বস্তু সেটাকে উত্তম শ্লোক বলে। বাহ, ভালো ব্যাখ্যা করেছেন,
যার মধ্যে তম রজত দূরের কথা, জগতের সাত্বিকও নাই, পরম সাত্ব বস্তু, তাকেই উত্তম শ্লোক বলে, উত্তম শ্লোক। আচ্ছা, উত্তম শ্লোকের আরেকটা মানে উনি করতেন উত্তমই শ্লোককতে, উত্তমই অর্থাৎ উত্তম, যারা মহামহান সাধুগুরু বৈষ্ণব তাদের বাক্যের দ্বারা যার গুণগান করেন তার নাম উত্তম শ্লোক। দ্বিতীয় ব্যাখ্যা গেল, দেখুন ওইসব মহাপুরুষের দর্শনটা কি, তিনি বলতেন, প্রথমে বললেন উদ্গত তসমাত, এইটা পথ বললেন, দ্বিতীয় বললেন যে উত্তমই শ্লোককতে ইতি উত্তম শ্লোক, অর্থাৎ উত্তম উত্তম সাধুগুরু বৈষ্ণব যারা বাক্যের দ্বারা যার গুণগান করেন তাকে হয় উত্তম শ্লোক। আরে বাহ, আমি চমৎকার, এরা তো প্রভুপাদের কৃপা লাভ করেছেন, এগুলো আমি গ্রহণ করেছি আপনার গুরুদেব, ওনার গুরুদেব, যত গুরুদেব সবার থেকে সার যেখান থেকে সব, সন্ত গোস্বামী মহারাজ, সন্ত গোস্বামী মা এত ভালোবাসতেন, তার চিঠিও আছে আপনি যান, যখন আমি জঙ্গলে রয়েছি তখন ওই চিঠি পাঠিয়েছেন, সূর্যকুণ্ডে রয়েছে আমার কোনো ভিক্ষা করে খাই দুটো রুটি আর কোনো সব জগৎ ছেড়ে দিয়েছি, কিন্তু তিনি চিঠিতে লিখেছেন তোমাকে সম্প্রদায়ের সেবা করতে হবে। আরে আমি সম্প্রদায়ের সেবা কী করে করবো, আমি ল্যাংটু সাধু, কি এক পয়সাও নাই, ভিকারি, পুরো ভিকারি, এমনকি বাসে উঠলে পরে কন্ট্রাক্টর আমাকে বিনা পয়সায় নিয়ে যেত। এই 15 বছর আগেও আমি বিনা পয়সায় ট্রেনেতেই যেতাম, টিটি এলে বলতাম আমার কিছু নেই, আমি ভগবানের সেবার জন্য যাচ্ছি, দেখুন আমি লিখি, বই লিখি, এটা ছাপাবার জন্য যাচ্ছি, কিছু বলতেন না। গুরুমার দেহ রেখেছেন বিনা টিকিটে কালকা মেলে আমি উঠে এখানে আসছি, টিটি এসছি, আমি ইংরেজিতে দুটো লাইন বললাম, আমার গুরুমা এক্সপায়ার করেছে, আমাকে যেতে হবে, আপনি যা পারেন আমাকে করুন। উনি বুঝতে পারলেন এই জেনুইন ব্যক্তি, আমাকে ছেড়ে দেন, বাকি লোককে ধরে নিয়ে চলে গেলেন। আশ্চর্য ব্যাপার, টিটি কিন্তু শুনলেন, আমি দুটো শব্দ ইংরেজিতে বললাম যে আমার গুরুমা এক্সপায়ার করেছে, আমাকে যেতে হবে যে কোনোভাবে, আমি মরে হলেও যাব, আপনি যেভাবে হোক আমাকে করুন যা। তিনি কিছু করলেন না, এই তো আটকে গেল। 10 টাকা ওই আমার কাছে যে থাকতো, এখন তো আর থাকেন, তার পকেটে 10 টাকা রয়েছে, আমার পকেটে কিছু নেই। গ্রন্থ যত প্রণামী পেয়েছি গ্রন্থ সাপিয়ে নিয়ে কালকা মেলে বিনা ভাড়ায় উঠে পড়লাম, ওই একই জায়গায় দাঁড়িয়ে 24 ঘন্টা না 26 ঘন্টা দিল্লিতে গিয়ে পৌঁছা, না জল, না পেচ্ছাপ, কিচ্ছু না। এইসব কথা এখন গল্প কথা, ওরা মনে করবে মহারাজ লেকচার দিচ্ছে, আমার মুখে লেকচার আসবে না, আমি তো সেই কষ্ট সেগুলো করে তারপর কথা কব, এগুলো নিজের জীবনে পালো, কত গ্রন্থ কী করে হলো, কোত্থেকে, ওই যে যা দেয় সব জমা রেখে গ্রন্থ চায় দেনা করে, যেটা প্রভুপাদ বলতেন তোমরা ধার করে হলো রাধা গোবিন্দের সেবা করো, বৈরাগ্য দেখাতে যেও না, কী লাভ তোমার বৈরাগ্যে, ভগবানের কী যা কী করেছো তুমি ভগবানের জন্য, কী করলে তুমি, তোমার বৈরাগ্য তুমি রেখে দাও, তুমি ভগবানের জন্য কী করেছো, তুমি কোট প্যান্ট পরো করে বৈরাগ্যের সার্থকতা করো, ইংরেজিতে কথা বলো, বোন মহারাজকে যেটা প্রভুপাদ করেছিল, প্রভুপাদ বোন মহারাজ কিছুতেই পড়বেন না, কোট প্যান্ট পরবেন না বলে আমি একটা সন্ন্যাসী, যখন প্রভুপাদ জোর করে বলছেন আপনি পরে আসুন আমার সামনে, কোট স্যুট বুট পরে আসুন, টাই পরে আসুন, বাধ্য হয়ে যখন প্রভুপাদের আদেশে যখন লজ্জায় মাথা নিচু করে প্রভুপাদের কাছে এসছেন, তখন প্রভুপাদ বলছেন কামন, এখন আপনি বৈরাগ্যটাকেও বৈরাগ্য করে দিয়েছেন, বুঝলেন না কথা, আপনার জীবনের যে বৈরাগ্য এটাকেও আপনি বৈরাগ্য করে ফেলে দিয়েছেন কৃষ্ণ সেবার জন্য, এটাকেই বলে যুক্ত বৈরাগ্য। কোট প্যান্ট পরে ইংরেজিতে হরি কথা বল, আমিও তাই ভালো কাপড় পরে, এমনি ঘরে কৌপিন পরে সারাদিন, এটা জানিস সারাদিন কৌপিন, যেই বেরোবো তখন ভালো কাপড় যদি হরিকথায় বসতে হয়, তো এগুলো শিখতে হয়েছে প্রভুপাদের থেকে। বৈরাগ্য কি হবে, বৈরাগ্য দিয়ে জল খাবে, এমন বৈরাগ্য করো যেটা ভগবান সন্তুষ্ট হয়, ভেতরে বৈরাগ্য বাইরে দেখো, তা না যারা শিক্ষিত লোক তারা উপেক্ষা করবে, তারা ইন্টারনেটে দেখবে একটা ভিখারি ছেলে কথা বলছে শুনবে না, যখন দেখবে আরে বাপ রে বাপ এ তো দাঁড়িয়ে রয়েছে তার তেজ, তখন বলে হ্যাঁ এ কিছু একটা আছে এ শুনি, এইভাবে সব শিক্ষিত লোকে শোনে, ওই জন্য আমার সেখানে দেখাতে হয় বাধ্য হয়ে তেজ, এটা সেবা ভগবানের। যাই হোক, এখন এই যে সুতদেব গোস্বামীকে অনেকে মনে করছেন এই যে সনকাদি ঋষি তাকে আশীর্বাদ করলেন, এটা কেমন হলো,
কালকে উত্থাপন করে ভালো করে বলতে পারি নাই গো ভগবানের ইচ্ছায়, ভক্তদের ইচ্ছায় এখন একটুখানি ভালো হলো। সকালবেলায় নির্ণয় নিয়েছিলাম, অনলাইনে কথা বলতে পারলাম না, মাটিতে দুঃখে শুয়ে পড়লাম মাটিতে। কিছুক্ষণ পরে ভাবলাম যে যত প্রোগ্রাম আছে ক্যান্সেল করে দিয়ে বৃন্দাবন চলে যাব। পরক্ষণেই কিছুক্ষণ পরে আর্নিক করার পর কে প্রেরণা দিল, আরে বৃন্দাবন পালালে হবে, যা আপনি কত বিকেলবেলার কথা চমৎকার, ভগবানের ইচ্ছা, এইটি ভেবেছিলাম। কিন্তু ভগবান হতে দিল না। যেটা প্রসঙ্গে কালকে উত্থাপন করেছিলাম যে সুতদেব গোস্বামীকে যদি আপনি মনে করেন এ নিচু বংশের, এ এত নিচু বংশের, ওই জন্য তাকে আশীর্বাদ করছে। প্রভুপাদ বলছেন ন, সে নিচু বংশের কী করে হবে, তার আগেই তো আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে। এই যে অনঘ বলেছেন, ওই যে তয়া খলু পুরাণানি সেতিহাসানি চানঘ আখ্যাতানি অপি অধিতানি ধর্মশাস্ত্রাণি জানি উত, তাহলে যেখানে চানঘ আপনি এত শাস্ত্র পড়েছেন, জেনেছেন, শুনেছেন, আর আপনি এবং আপনি পরম পবিত্র, আপনার মধ্যে কোনো রকমভাবে কোনো রকম পাপ বলে কোনো বংশ নাই, গন্ধ নাই, অনঘ মানে নিষ্পাপ। আচ্ছা নিষ্পাপ কাকে বলা হয়? আচ্ছা নিচু জনিতে জন্ম যে হয় কী জন্য হয়? কর্মফলে নিচু জনিতে জন্ম, বোঝা গেল? কর্মফল যখন খারাপ থাকে তখন নিচু জনিতে জন্ম হয়। কিন্তু আমরা যদি মনে করি হরিদাস ঠাকুর নিচু জনিতে জন্মেছেন যবনকুলে, তার কর্মফল খারাপ, তাহলে আমার মতো বড় গাধা আর নেই, ভুল কথা। জাতি কুল সব নিরর্থ বুঝাইতে জন্মাইলেন হরিদাসে যবনকুলেতে। যবনকুলেতে হরিদাসকে জন্ম দিয়ে বড় বড় ব্রাহ্মণ অভিমানী ব্যক্তি হলে, ছাগল তুই বস, তোদের কী আছে, কী আছে তোদের? হরিদাস ঠাকুর হরি প্রসঙ্গক্রমে বলতে হয় না, বললে আমাদের ভাগবত কথা আলোচনাটা, আমাদের ভাগবত কথা আলোচনাটা গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শনের প্রেক্ষাপটে। আমাদের যে হরিকথাটা ভাগবত কথা হবে সেটা প্রতিপদে গৌরাঙ্গের উদাহরণ দিয়ে করতে হবে, গৌরাঙ্গ মহাপ্রভুর সিদ্ধান্ত বিচার, গৌরীয় বিচার দিয়ে করতে, তবে সেটা আমাদের গৌরীয় ভাগবত কথা, আনালে সেটা হল। বলছেন যে আমাদের অদ্বৈত গোসাই কে হয়? অদ্বৈত গোসাই মহাবিষ্ণুর জগৎকর্তা মায়াযা চ সৃজতি অধহ তস্যাবতার এব অয়ম অদ্বৈতাচার্য ঈশ্বরা, সবাই জানে। সেই অদ্বৈত গোসাই যিনি মহাবিষ্ণুর অভিন্ন সদাশ, তিনি কী করে এত শাস্ত্র জানার পরেও কী করে হরিদাস ঠাকুরকে নিজের বাবার যে সাধ্যপাত্রটা খেতে দিলেন? তার কি কাণ্ডজ্ঞান নেই? তিনি তো জানেন হরিদাস ঠাকুর যবনকুলে দেবীর বাবা হয়েছে, তিনি তো জানেন, তিনি কেন দিলেন? যখন হরিদাস ঠাকুর বলছেন তুমি কেন আমাকে সাধ্যপাত্র, আমি মেলেছ এইসব ব্রাহ্মণগুলো তার দাদির দাও, রেগে গিয়ে অদ্বৈত গোসাই বলছেন কোটি কোটি ব্রাহ্মণ একদিকে আর তুমি একদিকে, তুমি যদি ভোজন করো কোটি ব্রাহ্মণ ভোজন হয়, তুমি সাধ্যপাত্র যদি পাও কোটি কোটি ব্রাহ্মণ ভোজন হয়, আমি জানি সেই আচরিত যেই শাস্ত্র মতে কয়। হরিদাসকে বলছেন তুমি ভয় করো না, তুমি ভয় করো না, শাস্ত্রেতে যা লেগে সেটি আমি করব, শাস্ত্রেতে শাস্ত্রেতে যা লেখা আছে তাই আমি করব, শাস্ত্রেতে এটাই লেখা আছে। কী লেখা আছে শাস্ত্রে? শাস্ত্রেতে বলা আছে সপচ যারা কুকুরের মাংস খেত আগে, এরা যদি হরিভজন করে তারা উত্তম হয়ে যায়, উত্তম হয়ে যায়, অতি উত্তম, এর চেয়ে উত্তম হয় না। আর যদি ব্রাহ্মণ বড় বড় শাস্ত্রবিদ যদি ভক্তি না থাকে তাহলে তাদের কোনো মূল্য নাই, তার কী মূল্য আছে? এক পয়সা মূল্য নেই, তোমার ভক্তি নেই, কিছু নেই, কী নিয়ে যাবে তুমি পরপারে?
তোমার কিছু ধন সম্পত্তি আছে, তোমার অনেক টাকা আছে, আমি সাগর টাকাটা নিয়ে তুই যেতে পারবি না, তোর শরীরটা নিয়ে যেতে পারবি, কিছু পারবে না। কালে আমাদের অদ্বৈত গোসাই বলছেন সেই আচরিব যেই শাস্ত্র মতে, তুমি একটু চিন্তা করো না, শাস্ত্রে যা লেখা আছে তাই আমি করব, তোমার ভয় কি? তুমি খাইলে কোটি ব্রাহ্মণ ভোজন হয় আমি সেটা জানি, তাই তোমাকে দিয়েছি, ওই সব ব্রাহ্মণগুলোকে দিয়ে আমার কি হবে, আমি দেবো না ওদের। ওরা আন্দোলন করে চলে গেল, আন্দোলন করে চলে গেল অদ্বৈত গোসাইকে যা তা বলতে বলতে, ওরা সমাজটাকে নষ্ট করবে, ব্রাহ্মণ ব্রাহ্মণদের অপমান করছে, আমরা খাবো না এখানে বলে চলে গেল, সব চলে গেল, একজন লোকও প্রসাদ পেল না। অদ্বৈত গোসাই ঠিক আছে পাবে না পাবে না, অদ্বৈত গোসাই বললো না পায়ে ধরছি ফিরে আসুন, ঠিক আছে যাও, তোমাদের ইচ্ছা না থাকে খেও না। সারাদিন খেতে পায়নি, ওরা যে রান্নাবান্না করবে আগুন পায়নি, পুরো দিন এগার মশাল বৃষ্টি, তখনকার দিনে আগুনকে সংরক্ষণ করে রাখা হতো, আগুন আমাদের জন্য চুপ করে দোষাই এরম নয়, আগুন যার ঘরেতে সংরক্ষিত নেই তাকে ছুটতে হবে, কার বাড়িতে আগুন আছে নিয়ে আসতে হবে তবে রান্না হবে। সেদিন খেতে পায়নি, খিদের জ্বালায় মরছে, সব আগুন না পেয়ে অনেক অত্যাচার সহ্য করলো, প্রকৃতি অত্যাচার দিল, ওই সব ব্রাহ্মণগুলো আবার ফিরে এলো, ফিরে এসে বলছে আমরা ভুল করেছি, যাও প্রসাদ পুরো সব তো ঠান্ডা হয়ে, ও ঠান্ডাই খাবো, ঠান্ডাই দিই, আমাদের অপরাধ হয়েছে, সারাদিন আমরা আমাদের অত্যাচার করেছে প্রকৃতি, মানে কোনো জায়গায় আমরা শান্তি পাইনি, আগুনের মতো জ্বলেছি, তা আপনি ওইটাই দিন আমরা খাবো। বিপ্রাত ভাগবতের প্রমাণ, বিপ্রাত দিশরগুণ জুতা অরবিন্দ নাব পদারবিন্দ ভূমিখাত সপচম্বরিষ্ঠা, কি বলছেন? বিপ্রাত দিশরগুণ জুতা অরবিন্দ নাব পদারবিন্দ ভূমিখাত সপচম্বরিষ্ঠা, যে ব্রাহ্মণ যে তথাকথিত সাধু ভগবানের বিমুখ, ভগবানের থেকে বিমুখ, তারা তাদের থেকে যারা পূর্বে কুত্তার মাংস খেত, কুকুরের মাংস ডোম চারাল, তাদের মুখে যদি আমি কৃষ্ণ নাম শুনি তাদের পায়ের ধুল আমি নেব, নেব একশো বার নেব, এটা নেওয়ার কথাই শাস্ত্র বলেছে। গুহক চণ্ডাল কে ছিল? চণ্ডাল ছিল, গুহক চণ্ডাল কে ছিল? রামচন্দ্র যে বনবাসে গেছিলেন নৌকা পার করতে সাহায্য করেছিলেন গুহক চণ্ডাল, গুহক চণ্ডালকে বন্ধু বলেছিলেন রামচন্দ্র, বন্ধুত্ব করেছিল মিতালি, মিতালি মানে বন্ধুত্ব, গলায় গলায় বন্ধু, অথচ কিন্তু চারাল ডোম। এতটাই ভগবানের ভালোবাসা আমাদের প্রতি, এতটাই ভগবানের ভালোবাসা আমাদের প্রতি, আর বিশুদ্ধ গুরু বৈষ্ণব আমাদের যতটা ভালোবাসে, আমি কি আমার কোটি জন্মে গুরু মহাজকে শোধ দিতে পারবো? যে ভালোবাসা তিনি আমাদের দেখিয়েছেন আমি কি কোটি জন্মে শোধ দিতে পারবো? আমার মায়ের ভালোবাসাটা আমি শোধ দিতে পারি না, তবে পারি বাবা মায়ের ভালোবাসা শোধ দেওয়া যায় না, তথাপি যেতে পারে, আমি যদি হরিভজন করি তাহলে মা বাবার ঋণ শোধ হয়ে যাবে, মা বাবার ঋণ থাকবে না, মা বাবার ঋণ শোধ হয়ে যাবে যদি আমি হরিভজন করি, তাহলে মা বাবার প্রতি আমার ঋণ থাকবে না, হতে পারে না, এইগুলো শাস্ত্রের সব প্রমাণ আছে, এটা মৌখিক কথা নয়, শাস্ত্রের অজস্র প্রমাণ আছে। যথা তরর মূল নিষেচনেন তিপ্পন্তি তৎকন্দ ভুজোপশাখা প্রাণোপহারশ্চ যথেন্দ্রিয়াণম তথৈব সর্ব অর্হণম অচ্যুতে যা, ভগবানকে ভজন করলে সব ঋণ চলে যায়। সন্ত গোস্বামী বলতেন গুরু বৈষ্ণবকে সেবা করছে না, ঠকাচ্ছে, চালাকি করছে, আবার বাড়িতে মা বাবারও সেবা করল, কোথায় যাবে, তোরা কোথায় যাবি বলতো, মঠে এসে গুরুদেবের সেবা করছিস না বৈষ্ণবের সেবা, তো কী হবে তোদের গতি কী হবে, এটা বলতেন। যাই হোক, এখন এইখানে আমাদের প্রশ্ন আসছে, আমরা দেখলাম সুতদেব গোস্বামীকে আশীর্বাদ করছি, আশীর্বাদ করছেন, কিন্তু প্রভুপাদ বলছেন এটা আশীর্বাদ নয়,
যে সুত গোস্বামী বাদকে বৃন্দাবনের যারা কথাকার কথা বলেন তারা প্রকাশ্যে বলছেন, এগুলো মারতে ইচ্ছে করে, তাদের পেটাতে ইচ্ছে করে, বড় বড় বক্তা বলছেন সব। বলছে অ্যাকচুয়ালি সুতদেব গোস্বামী জি নিচা খানদান কা হ্যাঁ, নিচা খানদানের, আর সুতদেব সনকাদি ঋষি ব্রাহ্মণ। আমি বলি কোত্থেকে এইসব ব্যাখ্যাগুলো করল? প্রভুপাদ তো একটা উদাহরণ দিয়ে ওদেরকে কেটে দেবে, ওরা ভুলেও কিন্তু প্রভুপাদের কথা, আমাদের প্রভুপাদ ভক্তিমন্ত ঠাকুরের কথা বলবে না, ওরা ভুলেও আমাদের গৌরী মঠের কোনো কথা বলবে না। তবে হ্যাঁ, মাঝে মাঝে চালাকি করে গৌরাঙ্গের দু একটা কথা বলে দেবে, যাতে লোকে বোঝে এই গৌরাঙ্গকে মানে, ওরা হরি কথা শুনতে আসবে। ওরা চায় লোক প্রতিষ্ঠা। হঠাৎ হরি কথা বলতে বলতে গৌরাঙ্গের একটা কথা বলে দিল, নয়নম গলদ সুধারায়া বদনম গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈর নিচিতম বপু কদা তব নাম গহনে ভবিষ্যতি, এইসব বলে দেবে। আর লোকে বলবে আরে এ তো আমাদের গৌরী মঠে গৌরাঙ্গ ভালোবাসে, গৌরাঙ্গ ভালোবাসার দূরের কথা, গৌরাঙ্গ মানে না, হারামজাদাগুলো মায়াবাদী বলে দেবে, হট করে বলে দেবে। ওরা মনে করে গৌরী বোকাগুলো, ওই তো গৌরাঙ্গের কথা বলেছে, আহ কত সুন্দর বললো, মাইকে কত সুন্দর লাগলো, শুন ওইখানেই যাবো আমরা, যা ওখানে যা মোড়গে যা, কিছুই বোঝে না ওরা যে মায়াবাদী তাই বোঝে না, এত সুন্দর বলে। আচ্ছা তাই তো, আমি একবার একবার অনেকবার বিশেষ করে দেখবেন ব্রহ্মপুরম দক্ষিণ ভারতে অন্ধ্র এবং উড়িষ্যার বর্ডার ছিল, বৈখানিক গোস্বামী মহারাজের নাম শুনেছেন? বৈখানিক গোস্বামী মহারাজ ওখান থেকে অনেকবার ডেকেছিল, যেহেতু আমার গুরু মহারাজ ভালোবাসেন, আমি কয়েকবার গেছি, এখন আর যাই না, পরিস্থিতি বদলে গেছে আর যাই না। সেখানে একবার তীব্রভাবে অনেক আচার্য ছিল, ওখানে বলতে বাধ্য হয়েছিলাম, যদি আমি ভালো ভালো গান শুনতে চাই, ভালো ভালো দার্শনিক কথা শুনতে চাই, তাহলে আমি ফিল্ম আর্টিস্টের কাছে যাব, তোমাদের কাছে আসবো কেন? আমার যদি মতলবটা ভালো ভালো গান শুনবো, তা ফিল্ম আর্টিস্টের কাছে যাব বা রেডিও আর্টিস্টের কাছে যাবো, এগুলো আছে ইন্টারনেটে দেখবে, শুনলে পাগল হয়ে যাবে। কখনো এখানে ওরা ডিভিডি এনেছে, আমরা একটা ওই হাজার হাজার হরিকথা ইংরাজি বাংলায় একটা একটা করে চালাবে, বেশিক্ষণের নয়, কোনো কথা হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা, আবার কোনো কথা 40 মিনিট, এক একটা শুনলে পরে ব্রহ্মাণ্ড আনন্দে একবারে। হিন্দি আছে, হিন্দিও বুঝতে পারবে সরল, কাজেই এখানে ওরা এই ধরনের ব্যাখ্যাটা করবে। আশ্চর্য ব্যাপার, যেখানে সনকাদি ঋষি স্বয়ং বলছে যে তুমি নিষ্পাপ। আচ্ছা নিষ্পাপ কাকে বলে? বাস্তবিক ব্রাহ্মণ যারা তা তো নিষ্পাপ, বাস্তবিক যারা ব্রাহ্মণ তা তো নিষ্পাপ, আর যারা বারো মন, বারো মন জানো, বারো মন ওজন, তাদের অহংকারটা হচ্ছে বারো মনের। আমরা মজা করে বলি ব্রাহ্মণ না, বারো মন, তার ওজনটা হলো বারো মন, এত অভিমান, এইটা বলে থাকি মজা করে, সত্যিই তাই। তাহলে ওই যে ব্রাহ্মণগুলো ওদের কি পবিত্রতা আছে? আর যেখানে সুতদেব গোস্বামীর পবিত্রতা একবারে কনফার্ম করা আছে ভাগবতের মতো বলা আছে, তাহলে তাকে আমি কী করে বলবো সে নিচু জাতের বলে আশীর্বাদ করছে? এ তো হতে পারে না, সিদ্ধান্ত বিরোধ। প্রভুপাদ বলছেন অতি উত্তম, এতটাই উত্তম যে এর ওপরে উত্তম কোনো ব্যক্তি খুঁজে পাওয়া মুশকিল, যেটা জেনেই সনকাদি ঋষি বলছেন আপনার দর্শন পাওয়াই তো মুশকিল, আপনার কৃপা আমরা। তাহলে সনকাদি ঋষি যদি নিজেকে শিষ্য মনে না করতেন, তাহলে তো ওরাই ব্যাসাসনে বসতেন, তাহলে কী দরকার ছিল সুতদেব গোস্বামী পা ধুইয়ে আসনে বসিয়ে কটা প্রশ্ন করার তো দরকার ছিল না। তাহলে প্রভুপাদ বলছেন ব্যাখ্যাতে যে পুরো উল্টো ব্যাখ্যা করছেন ওরা, এটা একটা শুভেচ্ছা, আমার গুরুদেব যেন অসুস্থ না হন, আমার গুরুদেব দীর্ঘ আয়ু লাভ করুন, তাহলে জগতের মঙ্গল হবে। তা আমি যদি আমি নিজেও তো করেছি, যখন গুরুদেব একেবারে চলে যাবেন তখন আমাদের পাগলা সাধু মহারাজ আছেন, সব মিলে আমাদের বর্তমানে সব বলছে আপনি এক কাজ করুন, পূজারি ঢুকবে না, আপনি পুজো করতে ঢুকুন মন্দিরে, মন্দিরে পুজো করতে থেকে একশো আটটা করে তুলসী নৃসিংহদেবের চরণ দিন, যেন গুরুদেব না চলে যায়।
আর আমি একটা ছোটোখাটো মানুষ, আমার প্রার্থনা গিয়ে গুরুদেব থাকবেন, তার ইচ্ছা হলে তিনি চলে যাবেন, তাকে রাখার তো কোনো ক্ষমতা নেই। তো ঠিক আছে, আপনারা আদেশ করছেন, আমি ঢুকি, আমার তো পবিত্রতা না কিছু নেই। তো 108টা করে তুলসী গুরু নৃসিংহদেবের চরণে, জানেন তো আমাদের নৃসিংহদেব গুরুদেব থাকতো, লক্ষ্মী নৃসিংহ আর আবার হচ্ছে উগ্র নৃসিংহ, দুটোই থাকতো। উগ্র নৃসিংহ ত্যাগী ব্যক্তিরা পুজো করেন, আর লক্ষ্মী নৃসিংহ গৃহস্থ ব্যক্তিরা পুজো করতে পারেন। এখন আমি পুজো করতে ঢুকে 7 দিনও হয়নি, 4-5 দিন মাত্র তুলসী দিয়েছি, ভেতর থেকে একটা কীরকম একটা অনুভব হলো, কে যেন বলল, আরে বেটা কী জন্য গুরুদেবকে রাখবি, নিজের স্বার্থের জন্য? কে যেন কীরকম একটা অনুভব হলো আমার, আমি সঙ্গে সঙ্গে পুজো থেকে বেরিয়ে বললাম আমি আর 108টা তুলসী দেবো না। কেন? আর আমার ভেতরে অনুভব হলো, কে যেন আমাকে বলল, বেটা নিজের স্বার্থের জন্য গুরুদেবকে রেখে লুটবি গুরুদেবকে সামনে রেখে, বাবা, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিল। আমি আর দিইনি, আমি তো গুরুদেবের ইচ্ছে হলে চলে যাও, আমি আর প্রার্থনা করতে পারবো না, কেন এটা অন্যায়। গুরুদেব ইচ্ছে হলে চলে যাও, তিনি ইচ্ছে স্বইচ্ছায় থাকে, এই ভক্তিবল্লভ তীর্থগোস্বামী চলে যাওয়ার আগে আমি পরিক্রমা করেছি, সব করেছি, সব কিছু। এবং উনি যে চলে যাবেন রাত্রিবেলা পরিষ্কার বুঝতে পারলাম, বাস ভোরের বেলা, ভোর মানে 3-4টের সময়। সেদিন আমি হরিকথা বলতে গিয়ে একবার কেঁদে ফেলেছি, রাধাকুণ্ডেই হরিকথা বলছিল, ওই তোমাদের গুরুভাইরা তো, তোমাদের গুরুভাই প্রচুর লোক ওখানে, বলতে গিয়ে আমি বলে ফেললাম আমার মনে হচ্ছে আর ভক্তিবল্লভ তীর্থগোস্বামী আর থাকবেন না, জগৎ থেকে চলে যাবেন, আর কথা বলতে পারলাম না। সত্যিই তাই হল, আমি ওখান থেকে জাস্ট ট্রেনে পৌঁছেছি, পৌঁছাবার সঙ্গে সঙ্গে কলকাতা মঠে দর্শন হয়ে এসছি, এখানে খুব তাড়াতাড়ি মায়াপুরে এসছি। আসার সঙ্গে তো ও 10টা কত সময় ফোন করে বলছেন, মহারাজ গুরুদেব চলে গেছে, ও আমাকে ফোন করো, গুরুদেব নেই আর। আশ্চর্য ব্যাপার, আমি ওখানে নিশ্চিত আমি মহারাজ চলে যাব, আর একদিনও গেল না, মহারাজ ওই দিনই আমি ফিরলাম, ওই দিনই চলে গেলাম, শেষ দর্শন দিলেন এ অধমকে, পশুকে দর্শন দিয়ে উনি চলে গেলেন জগৎ থেকে, আশ্চর্য লাগলো। আর আরেকজন তথাকথিত শিষ্য কি করলো জানে, ও বেশ 7 দিন ধরে না 15 দিন ধরে এমন একটা মন্ত্র জপ করছে, আমি সবার সামনে বলবো না, বললে আপনারা তোমাদের মধ্যে জপ করতে আরম্ভ করবে, সেই মন্ত্রটা জপ করতে আরম্ভ করছে এবং কঠোর তপস্যা করছে গুরুদেবকে রাখবে বলে। আমি এ কথাটা জানতে পেরে তখনই মহারাজের যে সেক্রেটারি তাকে গিয়ে বললাম, ওই ও আমাকে মানে শ্রদ্ধা করে, আমি বললাম ওই মহারাজকে বলো এক্ষুনি যেন তপস্যা বন্ধ করে। সেক্রেটারি মহারাজের সেক্রেটারি ছিল, ও এখন সন্ন্যাস নিয়েছে, মহারাজের সময় সন্ন্যাস নেয়নি, পরে নিয়েছে। আমি বললাম এক্ষুনি বলো ওকে তপস্যা বন্ধ করতে, নাহলে কিন্তু পরিণাম ভয়াবহ, পরিণাম ভালো হবে না, মহারাজকে এই কষ্টের মধ্যে আমি রাখতে পারবো না, দয়া করে উনি রয়েছেন উনি চলে যান, ছাড়ো তপস্যা বন্ধ করতে বলো। সত্যিই তাই, ওকে তপস্যা বন্ধ করালো, মহারাজ চলে গেল জগতে, সেই রাত্রি চলে গেল। তো এই যে সুতদেব গোস্বামীর কথা বলতে গিয়ে, সতীদেব গোস্বামীকে যদি ওরা অসম্মান করতেন, মনে করতেন নিচু জাত, তাহলে তো এইসব কথাগুলো বলতেন না। যাই হোক, এখন আমরা অল্প কথায় এই অধ্যায় শেষ করতে চাই, সেখানে হলো অল্প কথায় শেষ করতে চাই, অনেক কথা শোনবার ধৈর্যও নেই লোকের, আর সময়ও কম, কী করা যায়। প্রথমে বেশ কিছু প্রশ্ন করছেন, প্রথমে বলছেন ভগবান যে আবির্ভাব হলেন, ভগবান তো উদ্দেশ্য ছাড়া জগতে আসেন না, কী উদ্দেশ্য? সুত হে সুতদেব, সুত জানাসি ভদ্রম তে ভগবান সত্যতাম পতিহি দেবক্যাম বসুদেবস্য ইয়াত যশ চিকিৎসায়া। কী কারণে ভগবান দেবকী নন্দন হিসেবে, বসুদেব নন্দন হিসেবে এলেন, এটা আমরা শুনবার জন্য বড় আগ্রহী। তন্ন সেই কথাটা, তন্ন শুশ্রুষুমানা, তন্ন শুশ্রুষুমানানাম অর্হসি অজ্ঞানী বর্ণিতুম, অজ্ঞানী বর্ণিতুম যস্যাবতার ভূতানাম ক্ষেমায় চ ভূতায় চ।
ভগবান যে আবির্ভাব হলেন তার বিস্তৃত কারণ আমরা অন্তর্নিহিত কারণও জানতে চাই। বাইরের অনেক কারণে তিনি এসছেন, যেটা বলছেন আমি অসুরগণকে মারবার জন্য সংস্থাপনায় ধর্মস্য প্রসমায় ইতরস্য চ ভাগবত বলছেন, ভাগবতে এই কথা বলছে, আর গীতাতেও বলছে আমি এই এই কারণে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম সম্ভবানী যুগে যুগে ভগবান বলছে। সে তো গেল, কিন্তু গোপন কারণটা কি মশাই, গোপন কারণটা কি, কী কারণ আপনি এলেন? যেমন চৈতন্য মহাপ্রভু, আরে নাম ঠিক আছে নাম, কিন্তু এর গভীর রহস্যটা কি? চৈতন্য মহাপ্রভু এই পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর যে মানবের ইতিহাস, এই ইতিহাসে শ্রী চৈতন্য মহাপ্রভু যে বস্তুটা দিয়েছেন সেটা মনুষ্য জাতি স্বপ্নেও কোনো দিন ভাবতে পারেন যে এরকম একটা দান অপ্রাকৃত জগৎ থেকে ভগবান স্বয়ং আমাদের জন্য আনবে, এটা আমরা স্বপ্নেও ভাবতে পারি, অন্য কথা তো স্বপ্নেও আমরা ভাবতে পারি না। কী করে হলো? যে বস্তু ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচ্ছে, ব্রহ্মা শঙ্কর যেটা রূপ গোস্বামী বাদ কীর্তনে বলছেন, রূপগোস্বামী কীর্তনে বলছেন না সুন্দর, কৃষ্ণদেব ভবন্তম বন্দে, কৃষ্ণদেব ভবন্তম বন্দে, যদ্যপি সমাধিষু বিদুর পিপাসত নতব নখাগ্র মরীচিম ইদমি ছামিনী সম্মতবাচ্যুত তদপি কৃপাদ্ভূত ভীচিম কৃষ্ণদেব ভবন্তম বন্দে। ব্রহ্মা শঙ্কর যা চরণের নখরাবিন্দের একটা জ্যোতি দেখতে পায় না, প্রার্থনা করে কাঁদে, একটু দেখা দাও একটু দেখা দাও, সেই ভগবান এই নবদ্বীপেতে অবতীর্ণ। আমরা এতটাই অপদার্থ, ভগবান স্বয়ং এলেন, অনন্তকাল চেষ্টা করে তপস্যা করে ভগবানকে পাওয়া যায় না। ব্রহ্মা কী না তপস্যা করেছিলেন, ব্রহ্মা কী কষ্ট করেছিলেন, এটা তো ভগবানের করুণা দর্শন দিয়েছিলেন। এই ভগবান ঠিক ওই পারেতে আবির্ভাব হয়, গোদ্রুমটাকে আশ্রয় করার কারণ হলো গুরুদেবের আদেশ। গুরুদেব বড় কৃপা করি গৌর বন মাঝে গোদ্রুমে দিয়েছে স্থান, গোদ্রুমে গুরুদেব স্থান দিয়েছে। ভক্তিমন ঠাকুর লিখছেন, আজ্ঞা দিলাম ওরে এই ব্রজে বসি হরিনাম কর গান, এই জন্য এই দায়িত্ব পড়েছে গোদ্রুমে বসে, কেবল হরিনাম করো কীর্তন করো, আর কোনো ধান্দায় যেও না, সব শেষ, কী পাবে, দিন রাত এখানে থাকো, হরিকথা শোনো কীর্তন করো, সব হয়ে যাবে, চরম মঙ্গল লাভ হবে, হবেই গ্যারেন্টি, কেন এখানে কোনো ধান্দাবাজি নাই, মঙ্গল হবে কোথায় হবে, কোন জায়গায় হবে। কাজেই এখন প্রশ্নগুলো আমি বলে আজকে শেষ করব, প্রশ্নের উত্তর কাল থেকে শুরু হবে, তাহলে আমরা এর বিস্তৃতভাবে শুনতে চাই, আপনি কোনো সংক্ষেপে বলবেন না, এর অন্তর্নিহিত কারণ এবং বাহ্য কারণ দুটোই আপনারা বিস্তৃতভাবে বলুন, কেন আমরা শ্রবণের ইচ্ছু আমাদের। যেমন চৈতন্য মহাপ্রভু গম্ভীরা মন্দিরে বলতেন, স্বরূপ একটা গান করে ছেড়ে দিল, মহাপ্রভু কাঁদতে কাঁদতে বলছেন, স্বরূপ আমার কর্ণ তৃষ্ণায় মরি গেল, বল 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 আরও বলো আরও বলো আরও বলো, আমি আরও শুনতে চাই, এই বন্ধ করে দিলে কেন, বন্ধ করে দিলে কেন, আরও বলো আমি মরে যাচ্ছি। চাতক পাখি, চাতক পক্ষী যেন এক বিন্দু বাড়ির জন্য অপেক্ষা করে, ফটিক জল ফটিক জল এক বিন্দু, ভগবান এত করুণাময় ওই একটা এইটুকু পাখি তার মুখটা আবার এতটুকু, তার মধ্যে আকাশ থেকে ফটিক জল দেন। আমাদের বুদ্ধিশুদ্ধি নাই, আমাদের বুদ্ধি খারাপ হয়ে গেছে কংসের মতো, যে এত করুণাময় ভগবান তার কৃপাটা দেখতে পাচ্ছি না, আরে একটা ছোট পাখি সে কাঁদে ফটিক জল ফটিক জল ফটিক জল, আবার এই গরমের মধ্যে, আরে বাবা এত জল রয়েছে খা না, এত জল কিছু খাবে না, এত জগতে জল রয়েছে খা বলে পান করবে না,
ওর ফটিক জলই ছাড়, ফটিক জল না বলে মরে যাবে। ভগবান করুণা করে ওই ক্ষুদ্র চাতক পাখির মুখেতে এইটুকু হাঁ, ওর মধ্যে এক বিন্দু জল দিয়ে ওকে প্রাণ রক্ষা করে। ভগবান আমাকে রক্ষা করবেন না কি মনে করেন আপনারা? আপনারা কি মনে করেন ভগবান আমাকে রক্ষা করবে না? জগতের সব আক্রমণ করতে আসছে, এই সোসাইটির মেরে ফেলো ওনাকে তাড়াতাড়ি করে, ভগবান রক্ষা করবেন না? ভগবান রক্ষা করবেন তো আমি বাঁচতে পারবো, ভগবান না রক্ষা করলে আমি কোনো জায়গায় গিয়ে বাঁচতে পারবো না। ভগবান যদি না রক্ষা করতে চান তাহলে আমেরিকায় গিয়েও আমি রক্ষা করতে পারবো, মরবার আছে মরবই, জীবন দান করা তিনিই হচ্ছে মালিক। তাহলে সুতদেব সুতদেব গোস্বামীকে শনকাদি ঋষি বলছেন, আপন্ন সংস্কৃতিম ঘোরাম জন্নাম বিবশ গ্রণন তত সদ্য বিমুচ্ছে তো যদ বিভেবিতি স্বয়ং ভয়ম। যখন আসন্ন মৃত্যু থেকে বাজবার জন্য বিবশ হয়ে আ ভগবান যেটা অজামিল করেছিল নারায়ণ বলে চিৎকার আসবে প্রসঙ্গ, আপন্ন সংস্কৃতিম ঘৌরাম জন্নাম বিবশ গৃণন, গৃণন মানে হচ্ছে নাম বলতে বলতে, গৃণন স্পৃশন স্পর্শ করতে করতে, এগুলো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, যারা ব্যাকরণ পড়েছে না, বর্তমান ঘটমান বর্তমান। বলছেন আপন্ন সংস্কৃতিম ঘৌরাম জন্নাম বিবশ গৃণন, মৃত্যু অবধারিত এই অবস্থা হঠাৎ ভগবানের নাম উচ্চারণ করতে করতে সে কী করবে? ততহ সদ্য বিমুচ, সদ্য মানে অ্যাটলিস্ট অ্যাডভান্স সঙ্গে সঙ্গে সে মুক্তি হয়ে যাবে, আর কোনো রকম কিছু লাগবে না। তত সদ্য বিমুচ্চেত, আর যে ভগবানের নামেতে যমরাজ যে তিনিও ভয় পান মৃত্যুর দেবতা, যদ্বিভেতি স্বয়ং ভয়ম, ভগবান যমরাজ এও ভয় পায় যাকে, যেটা কপিলজি মহারাজ মাকে বলছে, যদ ভয়াদ বাত ও বাতি সূর্যস্তপতি সূর্যস্তপতি মদ ভয়া, সূর্য মা আমার ভয়েতে তাপ দেয়, বায়ু আমার ভয়েতে বায়ু বয় আমার ভয়েতে, আমার আজ্ঞা অলঙ্ঘ আজ্ঞা, আমার অলঙ্ঘ আজ্ঞা কারোর ক্ষমতা নেই আমার আজ্ঞাটাকে উল্লঙ্ঘন করবে, সেই কপিল দেব বলছে। তাহলে যত বিবেতি স্বয়ং ভয়, আর যত পাদ সংশ্রয়াহা সুত মনেয়হ প্রসমায়না সদ্য পুনন্তি উপস্পৃষ্টা সর্ধন্যা অপ অনুসেবয়া, যে মুনিষিগণ ভগবানের চরণকমল চিন্তা করে একেবারে প্রশমন প্রাপ্ত হন, ভেতরে কোনো জ্বালাপোড়া থাকে না, কামনা বাসনা থাকলে জ্বালাপোড়া, যে নদীকে গঙ্গা নদীকে গিয়ে স্পর্শ করলে চান করলে পবিত্র হয় তারা এত বড় পবিত্র হয়ে যান, ভগবানের নাম করতে করতে তারা এত ভগবানের চরণ চিন্তা করতে এত পবিত্র হয়ে যান যে তাদের গঙ্গাতে স্নান করলে পরে পবিত্র হবে। আর যে সাধুগুরু বৈষ্ণবরা ভগবানের নাম করেন চিন্তা করেন তা তাদেরকে দর্শ দূর থেকে দেখলেই পবিত্র, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। সেই গুরু বৈষ্ণবকে আমরা গালাগাল দিই, অত্যাচার করি, বিভিন্ন রকমের বদনাম দিই, এই আমাদের চরিত্র, এই আমাদের চরিত্রের দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। গঙ্গার পরশে হয় পশ্চাতে পাবন নতম ঠাকুর বুঝ, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। তাহলে আপন্ন সংস্কৃতির সংস্কৃতিম ঘৌরম জন্যাম বিবস গ্রণন তত সদ্য বিমুচ্চেত যদ বিভেবিত স্বয়ং ভবেন স্বয়ং ভয়ম যত পাদ সংশ্রয়া সুতমনয়ঃ উপসমায়না সদ্যপুনন্তি উপস্পৃষ্ট সর্ধন্যাপ অনুশ্রেবয়া কো বা ভগবত হস্তস্য পুণ্যশ্লোকে কর্মণঃ শুদ্ধি কামনা শৃণ্বাদিয়শ কলিমলাপ। এমন কোন অমানুষ, এমন কোন মানুষ কি জগতে আছে যে ভগবানের নাম উচ্চারণ করলে পরম পুণ্যশ্লোক, যে ভগবান কলির কলমসকে এক মুহূর্তে নাশ করে দেবে, এমন কেউ আছে? আজকে বিকেলবেলার কথাতে বলছিলাম, এখানে
ভাগবতের দশম স্কন্ধে একটা শ্লোক হয়েছিল, নিবৃত্ত তর্ষই রূপগীয়মানাদ ভবৌ সদাচ্ছত্র মনোবিরামাদ ক উত্তম শ্লোক গুণানুবাদাত বিরম্যে তো বিনা পশুগ্রাম। অনেক ঘন্টা মানে পূর্বেও হয়েছে এই সব শ্লোকের ব্যাখ্যা, আজকে অনেকক্ষণ এই ব্যাখ্যা হয়েছিল। যাই হোক, পশু ছাড়া, পশুঘাতী, পশুও না, পশুঘাতী ব্যাধ ছাড়া এমন কোন নৃশংস ব্যক্তি আছে কি ভগবানের এই অমৃত কথাকে পান করতে চাইবে না? হাতের মুঠোয় আমলকি, হাতের মুঠে রত্ন পেয়ে এমন কোন মূর্খ আছে লাথি পেয়ে ফেলে দেয়? হাতে আমাকে একজন অমূল্য রত্ন দিয়েছে, আমি এক লাথি মেরে ফেলে দেবো? এই মূল্যটা বুঝবো না, এই রত্নটা কি মূল্য? ভগবান হলো চিন্তামণি, ভগবানের মতো আর কেউ নেই, কিন্তু তার এই যে দয়া, এই দয়াটা তো শুনতে হবে। খাবো দাবো নরকে যাব, তাহলে কী করব? আমাদের তো জায়গা মতোই যেতে হবে, গিয়ে আমাদের কানটাকে লাগাতে হবে, তাহলে বুঝতে পারে ও এতদিন তো বুঝিনি ভগবান যে এত করুণাময়। এই আছে একজন, আছে শুনেছি, আছে কোথায় আছে কী জানে, এই বিষয়ে আমাদের। তাহলে কো বা ভগবতঃস্তস্য পুণ্য শ্লোকেড্য কর্মণ শুদ্ধি কামন শৃণুমাদ যশ কলিমলাপহা। কলিমলকে সম্পূর্ণরূপে পরিষ্কার করবার জন্য একটাই তো আছে, ভগবানের নাম কোন? কলি ঘরতি মেরে গর সল জগ জন। হ্যাঁ, কি সুন্দর কীর্তন, ধরমক রম রহু দূরে, ধর্মকর্ম সব দূরে গেল, কলি এমনই ভয়ঙ্কর। গৌরের কীর্তন এই কলি ঘোর তিমিরে করবে, করে করে আনন্দ উপভোগ, না করলে ছাই কিচ্ছু না, ওই ডম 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 হয়ে গেল কীর্তন, হয়ে গেছে, চল এমন হয়ে গেছে, এরম কীর্তন করে হবে না, করতে কিন্তু চোখের জল ফেলে করতে হবে, না এখানে আসো, ওখানেও করো, এখানে করো, যতক্ষণ পারো মন লাগে আস্তে আস্তে করো। ভগবান গুরুদেব যখন এখানে এসছেন, তাহলে এখানে আর কি করে আমি বলবো পবিত্র নয়? যেখানে গুরুদেব প্রভুপাদ এসছেন সবাই সূক্ষ্ম শরীরে, সেখানে অপবিত্র আমি কী করে বলবো? এরকম কোনো ধনী ব্যক্তির বাড়ি না, তোমার বাবার ঘর না আমার বাবার ঘর, এটা সবার ঘর, সবাই আসো কীর্তন করো, সবাই শুনো কীর্তন করো। তাহলে বলছেন কলিমল নাশের জন্য ইচ্ছে পবিত্র কিছু হতে পারে না। তস্য কর্মাণি উদারানি পরিগীতানি সুরীভি ব্রুহি ন সদ্য ধানানম লীলায়া দদতঃ কলায়। বিভিন্ন আশ্চর্য কর্ম ভগবান করেছেন, এই সব লীলাগুলো আমাদের বলুন, এবং ভগবান যে বিভিন্ন লীলা ভগবান যে বিভিন্ন অবতার ধারণ করেছেন, এই অবতার রূপে যেসব আশ্চর্য কথাগুলো করেছেন ক্রিয়া, ওগুলো আমাদের বলুন, ব্রুহি আমাদেরকে বলুন। তস্য কর্মাণি উদারানি পরিগীতানি সুরীভি ব্রুহি ন, ন মানে হচ্ছে আমাদের, ব আর ন দুটো শব্দ আছে, স্ফুরুতু ন সচিনন্দন, অনেক জায়গায় লেখা আছে স্ফুরুতু ব, ব মানে আমরা, ন মানেও আমরা, দুটোই হয়। অস্মাকাম সংস্কৃততে অস্কাম আমাদের, জুস্মাকাম মানে তোমাদের, জুস্মাকাম মানে তোমাদের, অস্মাকাম মানে আমাদের, এলো অনেক সূক্ষ্ম বিচার করতে হয়। তাহলে বলছেন ব্রুহি সদ্য ধানানম লীলায়া দদত কলায়। আখ্যাই, এইসব আখ্যানগুলো আপনি বলুন, হরের ধীমন অবতার কথা শুভা, হরি যে বিভিন্ন অবতার ধারণ করেছেন অপূর্ব আনন্দময়, যে এক একটা লীলা শুনে অনন্তকালের জন্য তোমাদের মঙ্গল হয়ে গেল, আর তোমাদের কাউর বাবার ক্ষমতা নেই তোমাদেরকে অমঙ্গলে ঠেলে ফেলে দেবে, কাউর বাবার ক্ষমতা নেই। এই জন্য বলছেন আচ্ছাহি হরের ধীমন অবতার কথা শুভা লীলা, হ্যাঁ বিদধতা স্বৈরম ঈশ্বর স্বাত্ম মায়ায়া। ভগবান জন্মগ্রহণ করেছেন কিন্তু যোগমায়াকে আশ্রয় করে,
আমি সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করি না। ভগবান বলছেন আমি সাধারণ মানুষের জন্মাই না। জন্ম কর্ম চমে দিব্যম যম ব্যক্তি তত্ত্বত ত্যাক্তা দেহম পুনর্জন্মম নৈতি মামিতি স্বর্জুন। যে আমার দিব্য জন্মকর্ম উপলব্ধি করবে তার এই দুর্গন্ধ নরকে আসতে হবে না। এই জগৎটা নরক, এখানে এসে কী করবো, কী পাপ, এখানে কী আছে, কে কী দিতে পারবে আমায়, আমার তো চাই না কিছু। আমি বলতে আত্মা, শরীরটা অনেক কিছু চাই বদ্ধ অবস্থায়। তাহলে আক্ষাহী হরে ধীমন অবতার কথা শুভা লীলা বিদধতা স্বৈরম ঈশ্বর স্বাত্ম মায়ায়া ভগবান যে যোগমায়া সমাবৃতম, ভগবান যোগমায়াকে আশ্রয় করেছে। তা এইসব কথাগুলো আমাদের বলুন। বয়ম তু নবৃত্তি প্রাম উত্তম শ্লোক বিক্রমে যৎসন্নতাম রস জ্ঞানম সাধু সাধু পদে পদে। বয়ম তু, আমরা ভগবানের কথাতে তৃপ্ত হতে পারছি না, আরও কথা শোনা, আমরা আরও কথা শুনতে চাই, আমরা তৃপ্তি হতে পারছি না। বয়ম তু নবৃত্তি প্রাম উত্তম শ্লোক বিক্রমে যচ্ছিন্নতাম রসজ্ঞানম সাধু সাধু পদে পদে। আজ এখানেই বিশ্রাম দেওয়া দরকার, আপনাদের বিশ্রাম নিতে হবে। আমি তো চলবো, এখন 11:12 পর্যন্ত চলবে, পাগলের কথা হয়েছে। জন্মাষ্টমীতে সন্ধে 6টায় বসেছি, রাত্রের 12টা মধ্যেখানে একটু আরতি হয়েছে সমান, বলে আপনি বলুন, বলে বলে আছে বৃন্দাবনে মাধব গোস্বামী মহাজন সমান। হরিকথার কোনো বিশ্রাম নাই, এটি আনন্দ। মহাপ্রভু বলেছেন যাই হোক, এখানে বিশ্রাম দেওয়া প্রয়োজন আছে। এতদ নিবৃত্ত মানানাম মিচ্ছতাম অকতো ভয়ম যোগী নাম নিপুণ নির্ণীতম হরে হরের নামানু কীর্তনম। এতদ নিবৃত্ত মানানাম মিচ্ছতাম অকতো ভয়ম যোগিনাম নিপনির্ণিতম হরের নামান কীর্তনম। বাঞ্ছকল্পত ঋষিকে পাশ পতিতানং পাবনেভ্য বৈষ্ণভ্য। একটু একটু সময় যদি বেশি না, তাহলে কিন্তু শেষ হবে না, মানে সামান্য কথাও বলতে পারবো না, গভীর। একটু আমরা ঠিক 7টায় শুরু করব না, কাল থেকে ঠিক 5:00-3:00 শুরু করব, দুপুর 3:00। কাল থেকে একেবারে অ্যাকিউরেট 3:00 শুরু করে, একটু আগে আসবো। আপনি যদি থাকেন থাকবেন, না থেকে চলে, আমার কিছু করার নেই। আপনি যদি মনে করেন না আমি চলে আসব, পরে 5:00 পরে কিছু হরিকথা করে চলে যাবেন, তাহলে রাত হবে না। এখন যেমন রাত হচ্ছে, তখন আগে চলে যাবেন। হ্যাঁ না 7:00 ঠিক, কিন্তু কিন্তু পোকামা করে আক্রমণ কি এই। হ্যাঁ ইউ অলরেডি অ্যানাউন্স দ্যাট উই, হ্যাঁ নো দেন ইউ ক্যান অ্যানাউন্স। ও হয়তো আমি বলে এসছি ওখানে ইংরেজি কথা, আমি বললাম, আমি বলে এসছি যে কাল থেকে 6:00-8:00 হবে ইংরেজি কথা, এতে সময় বেঁচে যাবে কিন্তু। আরে এই সময় ভালো, তাহলে তাই হোক, ভগবানের ইচ্ছা। পোকার কামড় খাও, মশার কামড় খাও, যাও ঠিক আছে। আচ্ছা চলো চলো, মারা 2 মিনিট কীর্তন করে শেষ করো।